Match found. They have no idea how heartless I am. Hello, guys. Spike rush. Reyna, I know that look. I've lost people too. Let's do this for them. Yep. कहाँ जाना है भाई? B. हम तो यही आ गए. B इसी है. आपकी देखती. Multiple enemies A. Backs. Big back setter. Mike planted. Mar them. Last player standing. The best for the better. Hawk out! Blinded. Good. Time. One enemy remaining. My ult's ready. Clutch. Nice way. कहाँ जाना है बोल. ओके आ यस नो व्हाट्सअप ब्रो व्हाट्सअप Wait, don't go. Pardon there, bitch. Lost the sight. Get out of my way. Fireball dal dena. Take them out. Found one. Sleep time. Careful here. The battle begins. My ultimate ready. Come on, let's go. Last round before the switch. The MVP is mine. Let's do this. MVP is mine, bro. Hey, chalte. Is that loose?
अबे यार standing. Piece, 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 piece. Switching sides. I want their life, not yours. No. Yes. Yeah. So don't push, okay? Don't push contact, we are defending over there. Spike planted. Standing. Match point. You say something? Yaar, kuch to karna padega. Spike planted. Come to CT. Nice. हिल स्काई हिल भाई वहां पे कैसे हिल देगा जेड खुश जेड खुश हेलो जेड प्लेयर स्टैंड लॉल अटैकर्स विन लॉल ब्रो स्पाइकर से शो हेलो हाँ खेलबो तुम्हें खेले नाओ हम खेले ना आछी हम एकटा डेथ मैच खेले आछी हम खेलबो तुम्हें खेले नाओ तारपर हम आछी Match found. Player standing. Death match. Warm up. Player standing. Jeez.
हेलो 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 Dominating. Who am I kidding? My knees are gonna kill after this. Fight. Watch and learn. अरे अरे भाई बॉडी क्यों लागे सब समय मर्ची आज बस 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 बस
10 kills remaining. Now we're cooking. Taken down. अरे भाई five kills remaining. Who trained you? One kill remaining. You go. Hello, Kelly. हेलो मुझे ना पता ना निके कैसे की हर गई कितने हाँ बोलो जीवन हाँ जीवन बोल ची बोलो बोल हाँ बोलो अरे डाको आज मार्चिले आज भी तो था ना गेम में आते तो গেমে না গেম জিতে গেল গেমে আছে এখন 12 6 চলছে कांचा देखी ऑनलाइन क्या चिया ओ कांचारी पूरे मॉर्निंग और एवरी डे तो कीमत का कंट्रोलर हो ये छोड़ो এবার কম্পি হবে এবার কম্পি হবে না কদিন এখন না কেন তোমার গুণধর ভাই ম্যাচ ফাউন্ড ব্যান খেয়েছে কে মার্সি কি বলো গো নাটক শুরু সবা খেলি একটু আগে ঠিক আছে জিতলি না হালি হ্যাঁ হ্যালো হ্যালো ডিসকর্ডে আয় আর যে ডিসে আয় হ্যালো
শুনতেছি না ভয়েস আস্তে আস্তে তো দিশে এসে গেছি খেলার ইচ্ছা আছে কি নেই কেন নেই তখন তো ফিট না ঝিমিয়ে পড়ে আছিস লক দে লক লক করো লক করো লক করো সোয়া গেছি সোয়া সোয়া পিছন দিক দিয়ে কথা বলো বেশি লাগবে কানে আওয়াজ কি একটা গেম দিয়েছে নাই না ও ভাই স্প্লিটে আমি শোভা নিয়েছি বাহ লেভেলই আলাদা আমার নাচে ও ম্যান নাচে কিছু ওদের ফ্ল্যাশে ফ্ল্যাশে বহুত স্পিড এই ও কোনো সাইড ফার এক মিড বল করতে হবে না বাবু হবে না Scanning ahead. Found them. Shock dart. On target. Out of charge. Deploying drone. One enemy remaining. Spike down B. Here. Spike spotted B. Revealing area. Back our AFK here. Here. Cypher, use your camera. Cypher. Heaven has it. তুমি ইনিং গেম টপ করো 30 সেকেন্ডস লেফট ইনিং গেম টপ করো আর কল ঠিক করে দাও কি হেভেন হেভেন করছো হেভেনে আছে হ্যাঁ হেভেনে আছে কি করছো আমি চেক করেছি তো মানে পিছন দিক দিয়ে কথা বলো তো ব্যাং কে আমি হ্যাঁ আমি অনেক পিছন দিয়ে কথা বল আর কিছু করার তুমি ভলিউম কমিয়ে নে ডিসকর্ডে গিয়ে আমার উপর রাইট ক্লিক করে ভলিউম কমিয়ে নেয় আরে অনেক কমানো আছে আর করে কমাবো আমি এই সাইফার এখানে একটা দাও না এখানে একটা পালিয়ে গেছে বাদ দাও রিভিলিং এরিয়া দেখ এবার দেখ সকডারটা মারবো দেখ শুধু ওখানে ধরে রাখো ধরে রাখো তুই তিনটে কেন আমি যে সফট ডাক দিয়ে মরে দিলাম হোল্ড সোবা সেজ সাইপার হোল্ড সাইপার বি থাকো ক্যামেরা অন করে বসে থাকো স্পাইক ডাউন মিড
একটা কিল করব না আরে মাল নাম তো হেডে নাই কত ট্যাগ হইছে 66 ট্যাগ মিড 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 ওদের হাতে কি সব স্কিন এগুলো ওয়ান এনিমি রিমেইনিং এটা কি স্কিন ভালো इधर के तो भाई प्राइम का रहना होना बोलो लोग भाई वंडरफुल इट्स ग्रेट टू सी हाउ फ्राइटेंड दे आर हाउ वाज माय गेम ब्रो नाइस ब्रो यू आर सो नाइस ब्रो आई एम सुपरमैन ब्रो आई एम सुपरमैन आई एम ओमन मैन ब्रो Revealing area. Shock dart. Enemy spotted mid. Mid, mid, mid. All 132. Reyna, Sky, and Phoenix. কি করছো তোমার কাছে কি আছে গো এই তো এইটাই তো রিভার আছে আরে এতক্ষণ চুপ কেন তুই আরে কি করছো আরে ভাই আরে ভাই আমার ভুল কেন হলো One enemy remaining. Nice one. Spike down B. Sky OP. Sky there. Sky here. At left, at left, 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 left. Piche, tere piche. Haan, idhar hi, idhar hi. You are a boulder. I am a mountain. Toke jan nishu na ya. Remember, wipe the boots. It's just good crime scene etiquette. Reloading. Can I get a drop? Reloading. So, can you drop? Thanks. By the way, you have enough money. ভালো স্যার কথাবার্তা ভালো হয়েছে সরি টুর্নামেন্ট খেলবে ওদের সাথে Scanning ahead. Actually, I'm Sova. Joke's over! You're dead!
jokes over bole diye theek hai jokes over hold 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 me upar dekho use guns ha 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 use guns bro I'm playing subha first time that's why I'm using only actually I play omen only revive Your duty is not over. So what I mean? अच्छा वाना। One heaven. चल ढोक। कौन कौन उठ कोविड? Hard hard. Last player standing. One. गन नीते है पगला गन नीते है और हमारे अपमान कर लो वंस मोर इनटू बैटल आई एम नॉट टायर्ड दाओगो आई नीड दिस माय थैंक्स दाओगो रडा मार दाओ माय थैंक्स दाओ रे हम ही गिला ये मेरे हाथे गन गाना से तुम नीचे जाओ ए बी जाओ तुम लोग बी जाओ मिड वॉल कर तेज तेज मिड वॉल कर ओ चला वो भी वाह भाई नाइस ये काट छे रेज आल कर दे रेज ओखाने नहीं मारता की करछो वन द आगे देखते होगे हमर गन नहीं तो स्पाइक डाउन ए तो कोन होइसो ना करे हेवन থেকে আমার গানটা নিয়ে নিতে করতে তো হেভেনে যাও আমার গানটা নাও অল রোটেট Last player standing. We're here because we're the best. Don't any of you forget that. Can I get a drop? Reloading. Reloading. Joke's over. You're dead. Stop that. Out of charges. Out of charges. Two there. I am the hunter. कत बचर पर सुबह कैक बचर पर मत कर
They don't have a single life worth saving. Hey, Daogo. I need this. My thanks. Easy, Dao. It's all to stay alone. जानी तो नहीं मालूम Nice. Spike down B. Spike spotted B. One enemy remaining. Hello. Reloading. I am honored. Maya. Full bahal wall ko chhe bang. The last thing they'll see before they die. Lucky them. আমি কিছু বললাম না, আমি শুধু এই রিভিলটা নিয়ে ঘুরে গেলাম, পুরো ম্যাপটা, পুরো ম্যাপটা জাস্ট লিটারালি পুরো ম্যাপটা ঘুরে গেলাম রিভিল নিয়ে। রিলোডিং আই সেড গেট টু ডু দিস গেম মিড মিড ভাই মিড ভাই তুমি লোক টুর্নামেন্ট খেলতো मिड स्कैनिंग अहेड देयर दे आर स्पाइक डाउन मिड टैग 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 140 tagged. One enemy remaining. Say, idhar hi hai, right mein. Rebuild the dilam dekh li pagla. Superman. Tera chilo, tera chilo. Tera chilo. Sobai duke gaye. Che kisi ko. Nahi bhai. Ya mallam kira ko cheta to bol. Mar ke salam. Sniper da. Dile na. Wale sniper da dile na. ঠিক আছে একটা ভেন্ডে দে তুমি চিন্তা করো আরে মুজে অফ দে মেট্রকো গান দেতা হুম রিকোয়েস্ট ক্যান আই গেট আ থ্যাঙ্কস রিলোডিং আজ কোট রিভিলিং এন্ড কাম কাম এ বাবা রে ইঞ্জুর কাট দেন মেরে দিলাম না লাগে শক দর্দ ভাই মেরে কো রিভাইভ করতে না My bad. There. Phoenix is there. Sweet, just die. Last round in the half. I need this. My thanks. Anyone want to go B? आ जाएंगे. Scanning ahead. Mid. नहीं mid पे नहीं. I've got your trail. It's fucking. Our mine. The hunt begins. Spike down A. Revealing area. You will not kill my allies.
अबे ओडिन कोड के खाने के बाद मोनो इसका रिलोड आ गया लोड आ गया Reloading. Mid zone full B. Reloading. Reloading. Remaining. 30 seconds left. One, two, three, boom. I am not just your healer. Gentle Sage is not so gentle after all. Need a drop. Thanks. Reloading. Stop getting the spike, bro. Here. Reloading. Take right. Revealing area. Reload. Found them. Reload. Plant, Reina, plant. Reloading. Long. One enemy remaining. Chop dark. I'm going to go to the Odin. আমি অডিন করলাম কারণ আমি ইনফরমেশন আনবো তো আমি আমার অনেকগুলো ইকুইপমেন্ট ইউজ করতে হয় আরে ভাই বেঁচে আছে বেঁচে আছে এনিমি স্পটেড বি এ বাবা আর কি এনিমি স্পটেড বি ও ওয়ান
Plan do, Cypher. Plan front. Cypher. Cypher plant. बेरी मारो थोड़ा बोल यार बैकग्राउंड There. Shock dart. Reloading. Plant, plant. आ गया, आ गया. Spike planted. तुम tap on करो, trap on करो. Tap दिए रख, दिए रख क्योंकि. Barrier clear. Reloading. से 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 heal heal heal. Reloading. Reloading. Revealing area. Ah, barrier reveal. One enemy remaining. If you're not a good shot today, don't worry. There are other ways to be useful. Reloading. Sage is pro. That's why he not listen to us. Reloading. We go. Reloading. Scanning ahead. Enemy in defender spawn. Bomb barrier. Spike planted. Dinam. Remaining. Revive me. Mona says revive Devi. I find them. I kill them. Simple as that. Reloading. Mona. Revive to Daudegi. Reloading. Oh, revive. Oh, body. मुझे प्लान दे क्वेश्चन स्पाइक रेज कीप देम कॉर्नर टेक फ्लाइट रीलोड बेस आते बेस बेस पे क्या रिवीलिंग एरिया जोक्स ओवर यू आर डेड भाई भाई कैंप यार कैंप
One enemy remaining. Player standing. अरे बाल. हाल पे खेल ले. क्या ब्रो? Their lives are so meaningless. Might as well give. अरे दिला दे यार. I need this. सुबह मुझे दिला ला दे. My thanks. Thank you. सुबह मेरे को. कहीं मुझे तो दिला रे. साइफर मैंने स्कीम के लिए तुझे दिया. Thank you. हेलो हेलो बोलो बोलो बोल से एमोंग अस खेल बे आमा पे इंस्टॉल करा है ऐसे खेल रही है बाकी आप बाकी मोबाइल बंद किया मैंने मोबाइल दे तो खेला जाए क्रॉस प्लेटफॉर्म तो बोला है हाँ हाँ ये मैं तो पीसी से डाउनलोड करने तो बोला है साइबर प्लान दो साइबर प्लान दो हाँ तो मतलब थले मैसेज जो गले वही सारा वाटा तो चले शो हैं सोमिता हाँ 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 তোমার ম্যাচটা শেষ হলে ওই সার্ভারটাতে চলে এসো বাকিদেরকে ইনভাইট করে দিও আমরা তাহলে ইনস্টল করছি গেমটা হ্যাঁ করো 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 আমি খেলবো এই স্যার ফটো খেলবি ইনস্টল করো কম্পিউটার করা আছে তো তাহলে চলে আসো খেলবো ওই সার্ভারটা দানামে তোমাকে জীবন না ইনস্টল করো ফ্রি তে দিচ্ছে জীবন না ইনস্টল করো না ফ্রি তে দিচ্ছে কি অ্যামোগাস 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 ফ্রি তে দিব কি দিতে এপিক গেমস এ ফ্রি তে দিচ্ছে এপিক গেমস কেন চালানো করে করে করো কতক্ষণ লাগবে 10 মিনিট 10 মিনিটে খেলা 10 এমবি অ্যাপ দাও এক সেকেন্ড এক সেকেন্ড তুমি করো না আমরা গেম দেখে নিচ্ছি 10 সেকেন্ড হবে 10 মিনিট হবে না পুরোটা টোটাল কি সাথে হ্যাঁ আমি তোমাকে এ দিচ্ছি হ্যাঁ কি বলে তোমাদের জেনারেল চ্যাটে আমাদের ডিসকর্ডটার লিংকটা দিয়ে দিচ্ছি ওখানে চলে আসো ঠিক আছে ওকে রাতে হবে নাকি আর্ক হ্যাঁ হবে তো ওকে ডাউনলোড করবে গেম এর পরে ডাউনলোড করো না হ্যাঁ হ্যাঁ চলে আসো তোমাদের ম্যাচটা হয়ে গেলে চলে আসো খেলবো একসাথে ওই স্যার ওটাতে গেলাম হ্যাঁ দাও দাও তুমি যাও আমি আসছি আই এম কামিং মুঝে কভার দে না কভার Out of charges. Scanning ahead. Hey, yaar. Upar. Piche se aa rahe. Rehna tere baaju mein. Down. Dea, dea, dea. Bhagne, bhagne. Ho gaye tere One enemy. Kevito, Kevito, 4G Kevito. Chal na kheli. Among us, maza asbe. Chal na. Nice one, nice one. Try something. Bhai, ante amni khelani korchi amra serious kothay khelchi. Ani heavy mereche ami moreo morini naki. 26 khana mereche amader Sage dada, sorry, Rage dada. Mane I mean Rena dada. I mean kichu ekta dada. Ani dada. Ki hoychilo Epic Gaming. Epic Games, Epic Games, Epic Games. APIC. হ্যাঁ এপিক গেম স্টোর ডাউনলোড করো ওর মধ্যে অ্যামোং আস সার্চ করবে আমি পেয়ে যাবে এটা কি ডাউনলোড করতে হবে এপিক গেমস হ্যাঁ ডাউনলোড করো শক দার Revealing area. দেখো সাইফার দাদা এটা দিলে তোমার মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে একটু নিচে করে দেবে দেখবে একটু ওই যে যে তোমার এই যে এত সুন্দর আসছে এটা ও এত সুন্দর দেখছিলাম না
nice enough for to die. Cold wave. Deploying drone. See, bhai, tu bari le jaya kya? Thar le jaya kya? Joke's over. You're dead. City, city, city. Revealing area. Mado. तुम्हें जाने हैं तुम मेरी जाओ पा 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 मैच पॉइंट एबार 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 खेलबो देखि खेलबो एबार खेलबो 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 दरकार नहीं खेली ना reloading ওডিন করে জিতছিস তুই কথা কি বলছিস রে ভাই হ্যাঁ ওডিন করে জিতছিস তুই কথা কি বলছিস নোবড়া ঠিক আছে লেট আস হাউ তাই না একবার যদি ইম্পোস্টার হয় তো দেখ ফোন ধরে রেখে দাও দেখো হাউ এটা ইম্পোস্টার দে উইল কভার স্ক্যানিং অ্যাহেড Oh, oh, oh. Spike down A. Sage revive. Sage revive. I have the spike. You will not please revive. Last round, bro. Last one. Hero, please. Spike down A. Last player standing. Yaar, maine warning di thi. अरे दिया रे दिया था मेरे रिजल्ट में था भाई क्या करूं parasite perfect गेम खत्म होने वाला था ये चीज এটা গেট এপিক গেমস করতে লাগবো না আগে হুম ক্লিন সাইট নাইস আই হ্যাভ দ্যাট স্পাইক ওয়ান এনিমি রিমেইনিং প্ল্যান প্ল্যান ও সিটি আছে প্ল্যান কর ও সিটি আছে প্ল্যান কর পিছনে হ্যাঁ আরো ফুট দিতে ওকে জানিয়ে দিয়ে এখানে আছি ওদের ডিসকর্ডে যাচ্ছি আমি গেলাম বাই আমার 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 এটা আমি তোকে ইনভাইট করছি পিউ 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 হ্যালো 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 আরে শুনতে পাচ্ছ না নাকি এইবার শুনতে পাচ্ছি এবার শুনতে পাচ্ছি তুমি কালা আছো তুমি ইনস্টল করতে দাও আমরা খেলে আসি একটা এ সন্দীপ হ্যালো সন্দীপ হ্যালো আর কই হ্যালো আর লোক কই এই তো এ সন্দীপই আছে আর কেউ নেই চারজনে কি খেলো আর তো তুমি কাউকে ডাকলে ডাকো আর তো আমার আমার তো চেনা জানা আর কেউ নেই খুব একটা অনলাইন এখন না আমার কি আছে দেখি দাঁড়া আর কে দাম কত এখন 108 টাকা 208 টাকা 219 টাকা বলে না না আমার কাছে 8 দেখালো তো হেই ইউ ব্রো জিনেস ভাই ওয়েলকাম টু দ্য স্ট্রিম এই ইউ জিগনেশ ভাই জিগনেশ নেই জিনেশ আই ওয়াজ প্লেইং অ্যাজ ফিনিক্স ও নাইস ব্রো Your recent match, I know. I'm going to play mobile. Are you going to play PC or mobile? Yes. Are you going to play 4G?
আসবে না যে এখন দেখ কেউ আছে কিনা হ্যালো সন্দীপ হ্যালো আর ইউ হিয়ার আসছে কবে আমি একটু শুনি আমাদের বিজিএমআই বিজিএমআই না বিজি ব্যাটেল গ্রাউন্ড মোবাইল ইন হ্যাঁ বিজিএমআই মোবাইল দিয়ে আসছি বুঝলা তো বাকিটা কই গেল সিনিগামি আরে ওটাই তো ভাবছি সন্দীপকে সন্দীপের কিছু শুনতে পাচ্ছে না তো সন্দীপের কিছু ইস্যু হচ্ছে আমি আবার কল করে আসছিলাম সন্দীপকে যা ইচ্ছা যা ইচ্ছা আমি একবার কলটা করে নি খালি কজনের গেম পাঁচজনের গেম তো কত কিছু না আমার ইম্পোস্টার কত রাখবো একজন রাখি পাঁচজনের গেম দেখো একজন হ্যাঁ হ্যাঁ বলছি যে কিল কুল ডাউন 15 সেকেন্ড করবো হ্যাঁ কি কুল ডাউন কিল কিল কুল ডাউন চ্যাট ইংলিশ করে দিলাম হ্যাঁ মঙ্গলাস সন্দীপের কল যাচ্ছে না ও কি বুঝতে পারো এই এগুলো সেটিং করে কি করে যে এই সন্দীপ হ্যালো কুলন 45 সেকেন্ডে যায় মানে কি করে ঠিক করব ওটা দেখো ওখানে করা যায় কি কাস্টমার যায় এটা তো আমার এটা তো আমারটা টাকা 4G তুই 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 হোস্ট কর 4G তুই হোস্ট কর সন্দীপ এসেছিস হ্যাঁ চলে চলে চালা এই মহাশটা আমার কেউ আছে কি ইনভাইট করা দেখি অনলাইন অ্যামোংস খেললে চলে আসবো মেরে দিয়েছি কাঞ্চা কি করছে দেখ কাঞ্চা দেখিনি তো জিজ্ঞেস কর গ্রুপে আমাদের ভাই মিউজিক কমাবো কি করে নাম চেঞ্জ করবো কি করে আমার নাম চেঞ্জ করবো কি করে আচ্ছা এখান দিয়ে আমার ডেট অফ বার্থ বলছে 2021 যে বলবো একে বাজাতে পারে কিন্তু ছেলে এ ভাই নে না ক্রিয়েট কর সোমনাথ দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমারটা ইনস্টল হচ্ছে মোবাইলে। উড়িয়ে দিছিস? ইয়েস, আমার হয়ে গেছে। তুই উড়িয়ে দিছিস? আমি হোস্ট করব। না না, ও কি সব করবে সোমনাথ, কি সব করবে? আরে এ লে ওড়া সাউন্ড কি করে। আরে সেটিংসে যা, সেটিংসে যা আমি বলছি। আরে আমি খুলিনি সেটিংস, এখনো খুলিনি। হ্যাঁ সেটিংসে যাও, গিয়ে এসএফএক্সটা বেশি রাখবে আর মিউজিকটা একদম লো করে হালকা রাখো, হালকা রাখো, নালে আর ভালো লাগবে না। এই সেন্সর চ্যাটটা অফ করলাম আমি, আমার সেন্সর চ্যাট লাগবে না ভাই, আমার লাগবে ওইসব কথাবার্তা। সেন্সর চ্যাট অফ করে দিয়েছি একদম, চ্যাট তো লাগবেই না, বয়সে কথা বলবো তো না। সেন্সর চ্যাট তো ভুলভাল কথা বললো, গ্রাফিক্স তো করে দেবো পুরো আল্ট্রা। গ্রাফিক্স বলে কোনো অপশন দিয়েছে? আছে তো, যা বাবা আমি কেটে দিলাম। কিন্তু আল্ট্রা কোথায় আছে ভাই? তুই আল্ট্রা কি দেখছিস? আর কি মারলাম ভাই ভাবি কি ভালো না। আমি এ স্টার্ট দে না, এ কি করে ঢুকবো, জয়েন করবো কি তোমার লোকাল? লোকাল বলছি বলছি, প্রাইভেট প্রাইভেট, অনলাইনে গিয়ে প্রাইভেটে কোড দেবে, একটা কোড দিলে ঢুকে যাবে। তুমি কোডটা বলছি, অনলাইনে গিয়ে প্রাইভেট না? হ্যাঁ ভুলে গেছিলাম। ভিসিংটা অন করব? না না, ভিসিং কেন? ভিসিং হচ্ছে সবথেকে ইগনোরড জিনিস। ভিসিংটা কি জিনিস? ইউজ করে যারা তোর, যাদের কাছে ওই এনভিডিয়া জিসিং ভিসিং থাকে, ও তারা ইউজ করে ভাই। নামটা কি চেঞ্জ করব? নামটা হচ্ছে তোমার অ্যাকাউন্টে গিয়ে চেঞ্জ নেম, অ্যাকাউন্টে গিয়ে চেঞ্জ নেম। কোনখানে? ও মোবাইলে গেছে। পার্টনার অ্যাকাউন্ট আছে না তোমার? কোডটা জেনারেলে পেস্ট দিয়ে দাও না। হুম, এখানে কিছু অ্যাকাউন্ট ইনফোতে কিন্তু কিছু আসে না, নাম চেঞ্জ করার কিছু না। ওখানে উপরে একটা অ্যাকাউন্ট বলে জিনিস থাকে। তুমি কি পিসি দিয়ে খেলছো তো? না না, ফোন, ফোন দিয়ে ঠিক জানি না। তাহলে জানি না, ফোন দিয়ে আমিও জানি না। আরে তুমি অনলাইনের মধ্যে ঢোকো না, অনলাইনে ঢোকার পর উপরে অপশন দেবে নাম চেঞ্জ করার। না ওখানে নাম চেঞ্জ হয় না। হ্যাঁ হয় হয়, বহুদিন খেলিনি কাজে কর। বলছে আর্চার 5 স্ট্যাক ভালো খেলছে। আমি বললাম 5 স্ট্যাক নিয়ে অ্যামং আসে আসো, 5 স্ট্যাক নিয়ে অ্যামং আসে আসো। কি সাইক্লপস ওরাও আছে নাকি? জানি না কার সাথে খেলছে, আমি কি করে জানবো। এসিয়া সার্ভারে খেলবো, সাইক্লপস কে তো ওদের টিমে ঢুকিয়ে দিয়েছি। এই একটা ভালো ভালো টিম বানা না একটা, আর কি বানাবো ভালো লোককেই বলেছে। তোমরা আমাকে তো বানাতেই বলনি, নাহলে তো আমি বানিয়ে। আমরা 5 জন খেলছি তো, 5 জন খেলছি তো। হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়ে গেছি পেয়ে গেছি, আমি করে দিচ্ছি করে দিচ্ছি করে দিচ্ছি। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ইম্পোস্টার 1, ঠিক আছে। একটা ইম্পোস্টার থাকবে? আচ্ছা 5 জন, 5 জনে কটা ইম্পোস্টার লাগবে? কটা লাগ? 5 জন তো তাই ঠিক। আমি ইম্পোস্টার হলে চাপ নেই, বহুত নুব আমি। হওয়াই নু, মানে আমি তো নু, ওদের কথা জানি না। Could not find the game you are looking for. Yes. আমার স্ক্রিন কালো হয়ে গেছে ভাই কি? হ্যাঁ, could not find. আমি ক্রিয়েট করব এশিয়া সার্ভার কিন্তু। আরে কপি মেরে, কপি মেরে না এ সার্ভারে। আমার মনে হয় ফোনের জন্য আমি ক্রিয়েট করছি না, ফোনের জন্য হচ্ছে না, মানে ফোন থেকে কম্পিউটার নাই না মনে হয়। কেন নেব না? কি হাট আমি খেলেছি, সবাই খেলে। আরে বিয়ে ক্রস প্ল্যাটফর্ম চাপ তো, ক্রস প্ল্যাটফর্ম তো আবার দে। ওই তো সার্ভার সবাই এশিয়া করো,
S E na F E. F F F. Fan. F for fan. F. E for elephant. Tarpor ball. S for Somnath. S for Somnath. B for Bholini. B for Bholini. O for owl. O for owl. Nice. F for fan. अच्छा फैनी बोल ली ठीक है could not find the game you are looking for আমি করছি দাঁড়া হ্যাঁ করো সবাই মিলে করো জাতটাই ঢুকবো জাতটাই কেউ নাইস খুব সুন্দর সব ক্যাপিটাল লেটারে লিখো আমার তো হারবার ছিল নর্থ আমেরিকা x নাইস x v x v r n o f n o f সবার নিচে অফ কেন আচ্ছা তুমি সেটিংটা কি ঠিক করেছিলে সার্ভারে যে কিল কুলডাউন কতক্ষণ থাকবে করে দিব কোন করে দাও করে দাও কি করতে লাগছিল এই তো ঢুকে গেছি থাক কাস্টমাইজ রুক হ্যাঁ করতে পারি ইম্পোস্টার 1 কনফার্ম ইজেকশন চলো আরে দেখতে চেঞ্জ করো সোমনাথ আয় আচ্ছা ইম্পোস্টার হয় কিনা এটা সরা একটা ইম্পোস্টার লাভ নাই ইমার্জেন্সি মিটিং একটা করে দিব ইমার্জেন্সি মিটিং একটা emergency cooldown 15 second discussion time barai dirbo e bhai leak konta 90 second tor ki mone hocche babaji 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 eta ke bhai common tax baramu long tax baramu short tax koto koru ek ek dui ache ogulo thak shudhu kill cooldown tai kamao ti ota 15 second koro kill cooldown বাবা হাগা বাবা জীবন বলছি একটা রুল কেউ আমার স্ট্রিম দেখবি না বলে দিলাম এই তার মানে তো ওই ইম্পোস্টার শিওর না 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 সেটা কোনো মানে নেই ভাই ভুলভাল ভোট দিবি না পয়েন্ট ছাড়া ভোট দিবি না আগে বলে দিলাম ভাই আমি ইম্পোস্টার নই কাজ কি করে করে কাজ কোথায় টাস্ক কোথায় টাস্ক কি করে করে টাস্ক কোথায় আরে ম্যাপের অপশনে যাও তোমাকে দেখিয়ে দেবে কোথায় কোথায় কাজ আছে ম্যাপের অপশন দেখো সেটিংস এর ওখানে ম্যাপের অপশন ও এত কিছু জানিস তুই ও আচ্ছা ওকে তার মানে সোমনা দিয়ে কি বলে ইম্পোস্টার এই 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 ভাগ জালা বালচুলকে নাইস কি করে মালটা কি করতে হয় আচ্ছা তোমাকে দেখিয়ে দেবে খুললে দেখিয়ে দেবে কি করতে হয় খেলো একটু আগে আসবি না চলে আরে হয়ে যাবে অ্যামং আসতে ইনস্টল কর হয়ে যাবে কতক্ষণ লাগবে কড়া আছে আমার ইনস্টল ঢুকে পড়ো এই আওয়াজটা কার মাইক থেকে আসছে সোমনাথ আচ্ছা আচ্ছা একটু আস্তে করো না ভাই খুনটুন কর কে আছে ইম্পোস্টার খুনটুন কর ভাই করবি না কোন আমি রিপোর্ট এই এরকম ব্যাপার আমি তো বলছি আগে না আমি তো বুঝতে ব্যাপারটা একটু বুঝতে টাইম লাগবে ব্যাপারটা চাই তো ওকে বাবা এই তো ভোট আমাকে তো দেখে তো ইম্পোস্টার মনে হবে আমি তো 47 সেকেন্ড ওরে বাবা কি ভোট এতক্ষণ এই স্ট্রিম কর একদম স্ট্রিম কর একদম স্ট্রিম কর আমার স্ট্রিম চলছে তো ইউটিউবে চলে যাও আচ্ছা চলছে ওকে চলে যাও
স্কিপ মারবে বটম লেফট কর্নারে স্কিপ মেরে মাউস দি করতে এখনো কেউ মারেনি ভাই কে ভাই মনে হচ্ছে এই মালটাই করে এরকম একসাথে থাকবো সব সময় একসাথে থাকবো যাবে না কত কাজ দেয় এক্ষুনি তো করলাম আবার কাজ দিয়ে দেয় অনেকগুলো কাজ আছে পরপর দেখাবে তোমার কতগুলো কাজ নেই এই গেমের মধ্যিখানে কথা বলে না যখন কলে ইয়ে ডাকবে তখন পুরো ইয়েটা ওয়েস্ট করে দেয় কিবোর্ডে হয় না ম্যাপ এই জিনিসগুলো মানে ক্লিক করে করে করতে হবে বারবার না কিবোর্ডে হয় শুধু কিবোর্ডে হয় না শুধু কিবোর্ডে হয় কিবোর্ডে শুধু কিবোর্ডে হয় না কিবোর্ড এন্ড মাউস টাপ কমপ্লিট করে মাউস হয় শুধু মাউসে হয় কে যাই হোক যারা মধ্যে এখানে কথা বলো না ধর মিউট করে দাও আমার টাস্ক কমপ্লিট ওকে তোমার টাস্ক কমপ্লিট হয় যে ইম্পোস্টার আছে সে এমনি বেরিয়ে যাবে দেখি ভাই একজনকে তো পাচ্ছে কোনো সময় মেলে দে ভাই কারোর একটা টাস্ক বাকি আছে আমার দিকে এমন করে তেড়ে এলো না প্লে অ্যাগেইন মার ভাই বেরিয়ে গেছি আমি ভুল করে বেরিয়ে গেছি আমাকে একবার বলো কোড দুটো ভালো চান্স পেয়েছিলাম যাও প্রথমবার লোডিং টা নিতে টাইম লাগে ও জীবন দা ভোটিং টাইমটা করে দাও গো আমি আগেরবার অ্যাপেল হয়েছিলাম এবারে আমি হব বানানা এই হলুদ দা ছাড়ো না হলুদ দা ছাড়ো না হলুদ দা প্লিজ হলুদ কার্ডটা ছেড়ে দাও কেউ প্লিজ
কোন দিন দাও কোন পড়ে না কি কই ল্যাংটা খুঁজছিস কেন ল্যাংটা এ হলুদ তো ছাড়ো না কে হলুদ কা আরে দাও পড় এখানে এসে স্পেস মার বাবা জীবন বাবা জীবন হলুদ তো ছাড়ো ল্যাপটপটা ল্যাপটপটা আচ্ছা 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 ওকে পোর্টিং টাইম একদম 10 বা 15 করো কারণ না টাইম হচ্ছে না পেড ব্ল্যাঙ্ক দেখাচ্ছে স্যার কি করে ও পাঁচ জনের লবি তো এটা লবিটা লবিটা বাড়াও 15 সেকেন্ড ছাড়ো লবিটা বাড়াও লবিটা বাড়াও একটু লবি বাড়াও লবিটা বড় করো বেশ আমি হাইওয়ান আছি ঠিক আছে ডাক্তার তাহলে এক মিনিট আমি বেরিয়ে ক্রিয়েট করো বেরিয়ে ক্রিয়েট করো আজন আসবে আমি বের হলাম আমি ক্রিয়েট করছি আমি ক্রিয়েট করছি আমি বুঝে গেছি আমিও বের হলাম ভাই এতক্ষণ লোডিং লাগে সিক্স ম্যান তো হ্যাঁ দেখি আবার রিস্টার্ট মারি না এ ভাই এই নতুন ম্যাপ দিও বুঝলা তো নতুন ম্যাপ দেব না এটা ম্যাপ ঠিক আছে না এটা হ্যাঁ আরে এটা দেখো সন্দীপ কিছু বুঝতে পারবে না অন্য বড় ম্যাপ দিয়ে আচ্ছা আচ্ছা কোড হচ্ছে ও ডব্লিউ ও ডব্লিউ ই পি এইচ এফ ই পি এইচ এফ এ কি আবার কত এইচ এস এস না এফ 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 ফর এফ ফর ফাকিং উইল স্যার ফাক আমি15 করো মানে ব্যাপারটা কি এতটাই কঠিন কিল কুল ডাউন বলাটা কি এতটাই কঠিন মানে মাঝে মাঝে ভোগবা গেছে কিল কুল ডাউন কুল কিল ডাউন এই ডিসকাস টাইম 30 সেকেন্ড দিলাম আরেকটু আরেকটু বেশি লাগবে দেখি আমাকে কোডটা বলো তো কি ইউরোপ না এশিয়া আরে ইয়েতে করো ব্যাক দেওয়া এশিয়া জেনারেল দাও কমব্যাট ম্যান অ্যানোনিমাস ভোট দিলাম একদম আমি হলাম ব্ল্যাক গাই ঠিক আছে নিগা না প্রিয়াঙ্কা ইম্পোস্টার দুটো দিয়ে দিও ইম্পোস্টার দুটো হ্যাঁ হ্যাঁ দুটো দিয়ে দাও 6 জন আছে না ওকে দিলাম আচ্ছা আমার আমার স্ট্রিম কেউ দেখবে না স্টার্ট দিলাম হ্যাঁ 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 তোমার স্ট্রিমটা তো ব্যাকগ্রাউন্ডে চালিয়ে রেখেছি আমি এই এগুলো ঠিক না আরে না আচ্ছা এই তোমার সব সিঙ্গেল মনিটর ভাগ সালা সাবোটাজ
কন্ট্রোলস গুলো তো ইউজ টু হতে টাইম লাগবে একটু তুই ফোনে খেলছিস না আগে কে মরলো কে क्या हुआ व्हाट हैपेंड क्या हुई पिउ पिउ इज डेड पिउ पिउ इज डेड আচ্ছা ওকে হোয়ার হোয়ার কাহাঁ পে আচ্ছা আমি আমি একটা কথা বলেছি যখন ছাবোটা হয়েছিল হ্যাঁ আমার সামনে একজন ছিল কে ছাবোটা ধরে নাই আচ্ছা আমাকে একটা কথা বলো মানে এই যে উপরের অক্সিজেনের ওখানে কে কে ছিলে অক্সিজেনের ওখানে আমি ছিলাম না আমি ক্রেডিট কার্ডের কাছে ছিলাম আমি জীবন্দর কাছে ছিলাম আমি আমি করলাম তো আমি তো এ মারলাম কারণ আমি ওকে লাস্ট দেখেছিলাম অক্সিজেনের ওখানটাতে ঠিক আছে আমি স্যাবোটাজ মারতে গেছি তখন অলরেডি স্যাবোটাজ করে দিয়েছে কেউ তারপর আমি লিগে অ্যাডমিন আছে তুমি স্যাবোটাজ মারতে গেছো হ্যাঁ মানে ওই কি বলে ওই তুমি স্যাবোটাজ মারতে গেছো আরে কোডটা যেটা আমি জানি না ভাই কি টার্মটা জানি না বোর্ড 11 সেকেন্ড আমি স্কিপ করলাম স্কিপ বোর্ড কে দিয়েছো তোমার নাইস কে গেল পাম স্ট্যাম আরে সোমনাথ পাম স্ট্যামারটা কে আমি জানি না পাম স্ট্যামারটা সোমনাথ সোমনাথ আমার আমার বন্ধু এই ভাই মোবাইল দিয়ে জয়েন করব আমি নেক্সট পার্ট প্রচন্ড অসুবিধা হচ্ছে ক্যাপলার কে একটা কি করেছে রিঅ্যাক্টরে আসো রিঅ্যাক্টরে আসো একজন রিঅ্যাক্টর ধরো তাড়াতাড়ি যাচ্ছে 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 তাড়াতাড়ি কি আছে ও হবে আরে না 15 সেকেন্ড 14 সেকেন্ড না হলে জিতে যাবে জিতে যাবে আর হয়ে গেল হ্যাঁ হয়ে গেল জিতে গেল ধরো নিচে নিচেরটা ধরো নিচেরটা ধরো হ্যাঁ হয়ে গেল যেটা ধরেছে একজন তাই উপরটা এলাম হ্যাঁ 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 নিচেরটা আরে ভাই My dead body Wilson dead কে কে ছিল কে আমি সামনে দেখলাম কে একজন আসছিল আচ্ছা উইলসনের বডি কোথায় ছিল না তো রিঅ্যাক্টরের উপরে কোথায় ছিল রিঅ্যাক্টরের উপরে রিঅ্যাক্টর থেকে বেরিয়ে রিঅ্যাক্টর থেকে বেরিয়ে উপর দিকে রিঅ্যাক্টর থেকে বেরিয়ে উপর দিকে হ্যাঁ ওকে সো ব্যাপারটা হচ্ছে আমি যখন নিচে চলে এসেছিলাম আর এইবারের কলটা তো কিলের কলটা তো এই বোট হোয়াইটই তুললো Okay. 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 Just sala. Mitai. Okay. Ami kaaj kori. Ere bhai mobile diye ashma ami next set ta te prochondo oshubidha. Okay, okay, okay. Step. Let's stay together. Baba, baba. What the fuck? O2 sabotage cover the sabotage for 4 3 fuck me 2 4 3 Sap sap kote achis Kimer modhi khane kotha bolli na bolechi na Okay Hey to bhai why white ami to jani ami bhai starting e onek age bujhe gechi eta white আমারও মনে হয়েছিল মনে হয়নি এই জিনিসটা হলে কি করতে হয় লাইক লাল লাল যখন আমি বলেছি রিপোর্ট রিপোর্ট না না লাল লাল হয়ে গেলে তোর দেখবি অ্যারো দেখায় আচ্ছা শোনো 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 আমি একটা জিনিস বলছি নেক্সট সার্ভারটা আমি বানাবো এই যে ভোটিং টাইম ফাইম এগুলো সব চেঞ্জ করে দেবো আমি এগুলো লাগে না ওকে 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 কি বলছিলাম যে হ্যাঁ ওই অ্যারো গুলোর মধ্যে যাবি গিয়ে ই মারবি অ্যারো গুলোর সামনে ই মারবি তোকে দেখিয়ে দেবে কি করতে হবে ধর একটা একটা কাগজে নাম্বার লেখা থাকবে একটা ওই নাম্বারটা তোকে ইয়ে কি মাউস দিয়ে টিপে টিপে টাইপ করে আর ওকে করে দিবি ওটা হয়ে যায় একটা আর কি করতে হয় ভুলে গেছি জলদি ভোট দে জলদি ভোট দে আচ্ছা আমাকে একটা কথা বলো তো সবাই কি নতুন খেলছো না নতুন না আমি অনেকদিন পর খেলছি আচ্ছা ওকে না স্যাপ তো মানে কি বলবো নাইস প্রো নাইস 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 আমি আমাকে মেরে দিলাম আগে ড্যাম না
ভালো করেছে ভালো করে কুইট করলাম এই স্যাপ স্যাপ সারো হ্যাঁ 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 ইটস দ্য ডিলডো ম্যান ইন দ্য মিডল ডিলডো ম্যান ইন দ্য মিডল কোড বলবে হ্যাঁ দাঁড়াও পানি নিয়ে প্লে अगेन মারছি হ্যাঁ না ও না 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 কুইট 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 দাঁড়াও এক সেকেন্ড আসবে নাকি কিসে গো আর্ক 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 আমার দুশো টাকা নেই আমি গরিব মানুষ ভাই কিনে নে তুমি তো ফোনে খেলছো না ফোনে ডিসকর্ড আছে আমার ফোনে থেকে ডিসকর্ড হ্যাঁ আছে ভাই হোয়াট দা ফাক ইজ গোইং অন হোয়াট হ্যাপেন ব্রো হোয়াট হ্যাপেন হাউ দা ফাক উইল আই নো নাম চেঞ্জ হচ্ছে না ভাই ওটা বাদ দাও জলদি করো আচ্ছা দাঁড়াও হোস্ট করছি আমি আচ্ছা দুটো ইম্পোস্টার থাকবে হ্যাঁ চলো ও পাস লেখা পাস আই দেখো কোড হচ্ছে ZF LLNF ZL FFNF ZF LLNF I'm in nice after to die show me ke be yes show me ke bana show me ke oita oita ami bhai ore fuck chalo fuck speed beshi hoyeche ha player speed 1.5 কোডটা কোডটা হচ্ছে ZF LLNF ZF LLNF হ্যাঁ হ্যাঁ নাইস ফাকার NF নোরা ফাতানি which you are not চলে এসছে চলে এসছে চলো স্টার্ট মারছি ফোনে অনেক বেশি কমফোর্টেবল একবার তোমাকে ইম্পোস্টার দে আমি আগের বার আমার মনে হচ্ছিল মালটা দাঁড়িয়ে আছে কেন আমার পিছনে কি চাইছে আমি জানি না নিচে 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 নিচেরটা ধরো ও ধরে নি আমিও না প্রত্যেকবার এটা হলে আমি এটাই ভাবি যে ও ধরে নেবে তো আমার কি আছে কি বলতো এতে এতে ইম্পোস্টার না হলে মজা নেই আরে তোমার কোথায় লাস্ট কোথায় ছিল লাস্ট ডেড বডি রিঅ্যাক্টরের নিচ দিয়ে রিঅ্যাক্টরের নিচে নিচে আরো লোক আমার তো মনে হয় সৌমিলি হবে আমি দেখিনি সৌমিলি সৌমিলি হবে কেন আমি কোথা দিয়ে বললাম আমি ছিলাম উইলসনের সাথে পুরো ইশেতে কি বলে কোশেতে জায়গাটা অ্যাডমিন অ্যাডমিন জিজ্ঞেস করে দেখে নিতে পারো উইলসন উইলসন কোথায় ছিল আমার লোকে যখন তুমি করলা তারপর কোথায় গেলে উইলসন আর আমি পুরো অ্যাডমিনে ছিলাম হ্যালো উইলসন হ্যাঁ তোমার সাথে ছিল কিনা তুমি এইটুকু বলো আমি খেয়াল করিনি আমি সরি
কি দরকার জানতে পারবে না আমি মাসটা দিয়েছে ওটাই তো মজা বাস কে দিতে সবসময় জানতে হবে না এবার দেখে রাখতে হবে কে যাচ্ছে কোথায় যাচ্ছে নাম মনে না রাখলো কালার মনে রাখবা কালার কালার নামের গ্রাম ছাড়া ওই রাঙা ওটুতে আসো ওটুতে আসো ওটুতে আসো এই ওটু আমি ধরতে পারবো না তো ভূত কত সেকেন্ড না আমি ছিলাম ওখানে ওটোর ওখানটাতে ওটো আমি আমার ওখানে ছিলাম কিন্তু তুমি আমি তো বললাম নিচে যাওয়ার মধ্যে দাঁড়িয়ে ছিলাম আমি শিওর ছিল আরে আমি তো জানি না না ওটো হয়েছে না নিচেরটা হয়েছে আমি তো জানি ওটোটা হয়নি আমার ডাউট সোমিলি আমারও আমি কিন্তু ছিলাম উপরে উপরের টাস্কটা করছিলাম ঠিক আছে এবার আমি জানি না যে নিচেরটা হয়নি আমি জানি নিচেরটা হয়ে গেছে উপরেরটা বাকি তাই জন্য আমি উপরটায় চলে এলাম কারণ আমি ছিলাম ওয়েপন্স রুমে আমিও জানি না আমি আমি ছিলাম ওটুর নিচে করতে গেছিলাম আমার ওখানে কেউ ছিল না মানে নিচে যেখানে ধরতো ওটা ছিল আমার কিন্তু লাস্ট দুটো বোর্ড দেখ ব্রাউন করেছিল সো আমার ব্রাউন মনে হচ্ছে আমি ব্রাউন কে দিলাম আমি স্কিপ দিলাম বুঝতে পারি না ঠিক আছে সৌভিক দা ঠিক আছে এটা স্কিপ দিতে হতো না জানো তো জিতে গেলাম ইয়েলোই ছিল তুমিলি আই তো বললাম তো কি কেলান কেলালো বাড়া বেরোচ্ছি ঘাপ করে মুখ থেকে সব বার করে গাড়ি দিয়ে যাচ্ছি আমি ঠিক আছে স্যাপ আসছে এই আবার আমি বেরিয়ে গেছি আবার আবার করতে দেবো এন এফ ডাবল এল এখানে তুমি যে বললে না কেউ খেলোনি অনেকে হয়তো খেলেনি এখানে তারপরে তো স্যাবোটাজটা তুমি তো আমার ডাউটটা ওখানে এই আমি তো ম্যাচ স্টার্টিং এ বলেছি মানে লাস্ট ম্যাচ শেষ হয়ে গেছে তখন বলেছি কি আমাকে ইম্পোস্টার দে আমাকে ইম্পোস্টার দে দিলে একটু কে দুটো ইম্পোস্টার দেয় না এখানে ওটাই দুটো বাট লাইক ডিপেন্ড করে যে মরে গেছে তো কিছু বলতে পারবে না না শুধু টাস্ক করতে পারবে না আমি তো ভয়েস তো অনাজে তার কাছে মানে আমাদের মিটিং এ কিছু বলবে না এটাই বলি সবথেকে বাজে লাগে কি জানো ওই ডাউনলোডের অপশন এই যাচ্ছে ডাউনলোড হয়ে এখানে দুজন দাঁড়িয়ে নাকি ধরে নাই করবো না আমি টাস্ক করবো না আমি কি টাস্ক করবো না তারা তো ইম্পোস্টার জিতে যাবে আমি তো জানি কেউ না কেউ করে দেবে তাই আমি করছিলাম না টাস্কের অপশনই দেখাচ্ছে না টাস্ক কমপ্লিটের অপশন দেখাচ্ছে না তো উইলসন কি করছো করে দাঁড়িয়ে আমি ম্যাপ পড়ছি ফুল পেন অ্যাডমিন সিল কমিউনিকেশন স্টোরেজ ইলেকট্রিক্যাল মেড দে ওকে ঠিক আছে ভাই ওখানে যে আমি ইম্পোস্টার দাম তো ওখানে মেরে দিলাম গ্রুপ করে চলো আবার চলো রিয়্যাক্টরে চলো প্লিজ আ যাও রিয়্যাক্টরে পিউ পিউ পালিয়ে গেল
আরে এগুলো গেমের মধ্যে কল দিও না, গেমের মধ্যে কল দিও না। আমার মাউসে বহুত অসুবিধা হচ্ছে ভাই, তুমি কি বলছেন? এটাও আমার কাজ। Hello, I have never joined a live stream. Wow. Oh, I do not understand any language except English. Hi. Ijan, hi. Welcome to the stream, bro. Sorry, I didn't. ये tax button देखा चल ना क्या? Reactor चलो, reactor आशो. So please reactor. क्या करी बात? ना tax button off करा ऐसे जाते हुए task देखे क्यों detect ना करते वाले? आप से. ये बंदा धोरो धोरो घोटा धोरो. Hi Jana, hi Jana, welcome to the stream, bro. How are you? Where are you from, bro? Ajo. কি বলছো বলো? রাতে কি দিয়ে ডাল আছে মাস? ডাল আর ডিমের মামলে কল। What is mumblet, bro? Yes. Abar reactor. Koto bar? Dead body phone. Kidhar pe? Kota eta? Kota hai? Kota. Aa raha hai, aa raha hai. Kota hai, bolo. বল আমার তো তোকে মনে হচ্ছে, কারণ আমি বাকি সবাইকে চেক করে দেখে নিয়েছি, ঠিক আছে? একমাত্র লাইক তুই আলটিমেটলি বাচ্চিস, ঠিক আছে? আমার তো গেম আইকন আছে তো দেখতে হবে, সেটাই তো কথা না, তুই এতক্ষণ স্পনে থেকে করছিস কিন্তু তো টাস্ক করার কথা। দেখ না দেখ, না হলে আবার ইনস্টল করে দিস রাত্রিবেলা, আজকে তুই আর অন এখন বসলেও তো অন হতে পারবি না। ওই জন্য আমার লোক ফেসবুকে নাই। ও তাহলে কোন কোন মিস্টেক খেয়েছে? আমার তো একবারই হয়ে গেল, আমার তো এরকম প্রবলেম হয়নি। কি করবি দিয়ে মাঝে মাঝে? হ্যাঁ আমার একবারে পুরো চলছে। কালকের মধ্যে হয়ে যাবে, কালকে বিকেলে আমি চলে আসবো, খেলবো। আমি তো অফিসে যাবো, তো এই 6টার মধ্যে চলে আসবো। আমি তো জানি বুঝালাম ভাই। আরে আমি ভাবছিলাম সন্দীপ মালটা ঘুরছে এরকম বন বন করে আমার পেছনে, আমি ভাবলাম যে ওরা মেরে দেবে, ওই টাস্কটা করবো মেরে দেবে, দেখলাম সত্যি মেরে দিল ওরা। আমি দেখছি তোর অনেক চান্স থাকতে ছিল ইয়েতে।
রিঅ্যাক্টরের একেবারে রাইট সাইড ওটা দেখো রিপোর্ট হ্যাঁ হ্যাঁ আমি জয়েন আমি আমি খেয়াল রাখবো খেয়াল রাখবো কিল গুলো করছিলিস না আমি দেখছিলাম তো কি তোর অনেক চান্স ছিল তুই কিল করছিলিস না আরে আমি না ব্যাপারটা হচ্ছে আমি খুব শিওর হতে পারছি না যে আমার মনে হচ্ছে কেউ দেখেছে আমায় আমি যদি কিল আমাকে ইম্পোস্টার দে আমাকে ইম্পোস্টার দে আরে ভাই ইম্পোস্টার দে না কি যখন তুই কিল করার চেষ্টা করছিস না মানে তখন তুই বহুত টাইম লাগাছে একটা প্লেয়ারের পিছনে সে বুঝে যাবে মানে আমি তো বুঝে গেছিলাম কিন্তু মানে লিপ অফ ফেথে মরে গেলাম সেটাই আমি যখনই দেখেছি ক্যাফেটেরিয়ায় ঘুরঘুর করছে আর লাস্টে যখন বললাম আমি ক্যাফেটেরিয়াতেই ছিলাম এই হ্যাঁ তার উপর তুই যেখানে লোক মারছিস সেখানে ঘুরে বেড়াচ্ছিস অনেকক্ষণ রোটেশন দিতে হবে ফ্ল্যাঙ্ক করতে হবে তবে তো তাহলে এই গেমে কাজে লাগাস না বল এখানে রোটেশন নাকি ভাই এই সব বলিস না এই সব রোটেশন ফোটেশন ছেড়ে দিয়ে আরে ধর ব্যাঙের মাথা Hi bro, not playing Valor today. No bro, आज नहीं खेल रहा हूँ. खेला था, शाम को खेला था. अभी अभी मैं Among Us खेल रहा हूँ. Professional Valorant streamer. Professional Valorant streamer. No no, it is Professional. Professional, okay. It's Professional. Body power कैसे? कौन खाना कौन खाना? बाबा. कौन खाना? Weapons है, weapons है, weapons, weapons, weapons. সেটা কোথায় হয় ভাই সেটাই আমি তো জানি না একদম একদম এক্সট্রিম উপরে রাইটে হবো আচ্ছা আচ্ছা তার মানে কি বন্ধা আমার আমি কেন জানি না আমি তো না আচ্ছা রিক কোনটা জানো বাল চুলটা না উইলসন ওখানে ছিল আমি দেখছিলাম ওয়েপেন্সে ফার্স্ট টাচ উইলসন আমি তো তেল ভরছিলাম গিয়ে মা দেখো উইলসন আমার লগে ছিল পিউ পিউ আমার লগে ছিল বাবা জীবন আমি শিওর বাবা জীবন এটা ঠিক আছে বেটার লাগ নেক্সট টাইম একটু কাজ করি ততক্ষণ किसने मीटिंग डाला उस देर हमने डाला हमने डाला क्यों अच्छा मेरे को ना ये पब क्या लिखा है पब स्टेम ये सोमनाथ रूपरे हमारा डाउट না না পাপ স্ট্যাম আমার সাথে তো নিশ্চিত হয় নাকি আমি কাজ করি না না পাপ স্ট্যাম আমার সাথে কি বিয়ে ঠিক করলো তো মনে হয় কি ঠিক করলো আর একটা ঠিক করলো এটা ঠিক করলো একটা ঠিক করলো এটা জীবন দা এটা জীবন দা এটা জীবন দা জীবন দা এটা জীবন দা জীবন দাকে ভোট দে তো ভাই বাবা জীবন বাবা জীবন বাবা জীবনটা দে স্যাড লাইফ স্যাড লাইফ স্যাড লাইফ Sad life. Sad life. Hey, sorry, this was the pub bola ka jamar. Hey, bye, bye, bye. Hey, kothai ko tumi kete ache takke. Thik ache. Hey. ঠিক আছে
আমাকে একবার ইম্পোস্টার দিক, সবাইকে দিতে আমাকে একবার দিক, তোমাকে দেবে না এবার আমাকে দেবে বলছি। শোনো না একবার যে আচ্ছা আমি আসি না কাস্টমার গেমের ওখানে খুন টুন করবো তাহলে মজা আছে। এটা এটা ছিল হচ্ছে ইলেকট্রিক্যাল এর বাইরে, ঠিক আছে আমি জানি না, আমি ওখানে ওর কাজের পর আমি কাজ করতে ঢুকলাম। আর আমার আমাকে একবার সৌমিলি তাড়া করেছিল, ঠিক আছে। আমার মনে হচ্ছে না এটা স্যাপ রিপোর্ট মেরেছে জানিস তো, এটা লেফট করলো জীবন্দা জীবন্দা আমি ছিলাম না ওখানে কমিউনিকেশন। আমার মনে হয় যে এই যে আমি এই কথাটা শুনে নিলাম, এটা আমি আমি ভোট দিই 100% গ্যারান্টি দিতে পারি যেটা সন্দীপ নাইস। আমি ভোট দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি যদি তুই যদি বলস আমি বলতে পারবো না, এটা হলে মানে আমি নাইস। ওকে এই দেখ এটা আমি হব না, এটা সন্দীপ, ঠিক আছে, ফর শিওর নাইস, ঠিক আছে, ভেরি নাইস। ফাক ফাক তাহলে তো আমার রিক মনে হচ্ছে, ভোট মারো একটু কাজগুলো করে দে ভাই। ভাই আমার কথাগুলো শোন, ভাই শোন একটু শোন কথাগুলো একটু শোন। আমি এবার মারতে আছি ফিও, এ উইলসন পালিয়ে গেল। তুমি আমাকে মারতেছিলে? হ্যাঁ আমি ইমার্জেন্সি এটার সামনে তো দাঁড়িয়ে ছিলাম। ইমার্জেন্সি আছে সন্দীপ জয়েন করতে হইলো। আমি বললাম ভাই, আমি বললাম আমি ওর খেলার প্যাটার্নটা বুঝে গেছি ভাই। আমাকে ইম্পোস্টার দে, আমাকে ইম্পোস্টার দে, স্টার্ট দে, আর কেউ আসবে না। নাইস প্যাটার্ন জীবন না বেরিয়ে যা আসবে না বললাম। বাবুজি আরে ওরা মারা কাজ করিয়েই যাচ্ছে, মারা গেম বাজে গেম, মারা মুখটাই কেমন বাবা। ওভিডিও তো হবে না, যা কি একটা আমি দিয়ে দিব, আমি ডিসকানেক্ট হয়ে গেলাম। আমি কি জয়েন করতে পারবো না? না না না, কে কে আছে তাহলে গেমে? খেলে না খেলে না, কে বেরিয়েছে নাম বলো, গেম নেম বলো। আমি বেরিয়ে গেছি, পিউ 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 পিউ
দরজা বন্ধ হ্যাঁ বডি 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 এই হোস্ট হোস্ট গেমে ঢোকো এই ঢোকে যা সন্দীপ ঢোকে যা জিতে গেছি ভাই ঢোকে যা আচ্ছা একটা বলতে হবে আবার ZF LL NF ZF LL NF জীবন দা আসবে না জীবন বেরিয়ে গেল আসবে না এ স্যার দেবাঞ্জন দেবাঞ্জন কাউকে ডাক না ভাই আর একজন আয় রিয়্যাক্টরে আমি তো একজন এস বাদ দু পালের মতো টাস্ক বানা এটা একটা বাকি আছে কেউ লাইট ফিক্স করো জলদি করছি করছি যাচ্ছি ওদিকে যেতে পারছি মানে সবগুলো গ্রিন হবে গ্রিন কালার হয়ে যাবে ওকে এ ভাই রিপোর্ট করব কি করে হোয়ার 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 কাঁপে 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 নিচে মালটা স্টোরেজ না স্টোরেজ স্টোরেজ দেখো স্টোরেজ স্টোরেজে তো মানে এটা এটা স্যাপ শিওর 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 ফর শিওর এইটা উইলসন শিওর ভাই লাস্ট নট ফর শিওর এটা এটা স্যাপ করে বেরলো লাইক লিটারালি উইলসন ঠিক করে বেরলো না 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 আমি চলে গেছিলাম আমাকে ঠিক করে বেরলো আমাকে জাস্ট স্টোরেজে আমাকে জাস্ট ও আমাকে জাস্ট দেখলো ক্রস করলাম ওকে আমি আমি ওর সাথেই আমি আমাকে তুই কোথায় ছিলি বল আচ্ছা না রিক তুই বল উইলসনের সাথে কোথায় ছিলি তুই আমার মনে নেই আচ্ছা আচ্ছা না এক মিনিট ভোট দেবে না রিক তুমি আমার ক্রস করলে তো একটু আগে জাস্ট একটু আগে রিয়্যাক্টরের সামনে দিয়ে আরে রিয়্যাক্টরের সামনে দিয়ে যদি ক্রস করে থাকিস বডিটা কোথায় পেয়েছিস স্টোরেজে তো স্টোরেজ থেকে সোজা রাস্তা রিয়্যাক্টরের দিকে তাহলে তুই ভাব ম্যাপ নেই আমি জাস্ট বলতে চাই স্টোরেজ কোথায় বাট আমি ওখানে ছিলাম না ওকে ভোট উইলসন পাক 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 আউট পাক আউট See, like, hard life. My convincing level is at a different stage, you know? Like, I have to be... একবার ইম্পোস্টার দিক আমি কেমন কনভিন্সিং লেভেল বের করছি তোর আমি ওটা আমি ওটা করে মেরে বেরিয়ে গেল ওটা পুরো বুঝতে পেরেছিলাম ওটা স্যাপ হবে বাড়া এই আমার সাথে উইলসন ছিল মনে হয় না কি আর ভালো মিথ্যা কথা বলিস না বাড়া কেন কি আসছে কেন কি আসছে আই কনফিডেন্স চাই দেখ যাই আর হবে না চারজন আছে চাই আর হবে না আরজন নেই আরজন বেরিয়ে গেল খেলবে না তাহলে চলো আর কি যাই নাকি হ্যাঁ চলো আর কি খেলি দেখ আরেকটা ম্যাচ চালাই আরেকটা ম্যাচ খেলা আর কি যাই হ্যাঁ চলো
কেমন লাগলো রিক লাস্ট রাউন্ডটা বল একটু সেরা ছিল সেরা ছিল বাল বাড়া আমি জাস্ট দেখি ও কি লেভেলে বলছে ভাই আমাকে কি একবারও দেবে না এই দুটো মাল এই দুটো মাল মানে প্রতিবারে পাচ্ছে মানে এই দুটো মালই জন্ম জন্মগত জানা এরকম হ্যাঁ হ্যালো কি মুখস্থ আরে মানে তোরা কল গুলো দিস না হ্যাঁ আমি তো প্রচুর খেলেছি না লাইক সারাদিন ওই করতাম যেদিক দিয়ে হেঁটে আসছিল আমিও সেদিক দিয়ে পিউ পিউ ঠিক আছে আমি তো এসেই নাইস হেরে গেছো কংগ্রেচুলেশনস কংগ্রেচুলেশনস টু এভরিওয়ান ভাই মানে দুবার মিথ্যা কথা এরকম লেভেলে বলে যে লাস্ট বার কেউ বিশ্বাসই করেনি মানে এটা পুরো সেই লাইভ এক্সাম্পল অফ হয়ে গেল সেই লাখাল আমার মিথ্যা কথা কিছুই না ভাই আমি কি কনভিন্স করি বিপ্লবের কনভিন্স দেখিস নি আমি দেখেছি কিচ্ছু দেখিসনি আমি খেলেছি তোর সাথে কটা খেলেছিস বিপ্লবের কনভিন্স লেভেল আসলে আলাদা ভাই ভাই এই সব গেম খেলে গেলে ক্রিমিনাল তৈরি হচ্ছে ছেলে পিলে এই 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 গেম খেলার মেইন সিক্রেট হচ্ছে তুমি মিথ্যা কথা বলতে গেলে হেজিটেট করলে চলবে না কি হবে মানে ওখানে তো ও শিখবে না না কিছু আগেই ব্যাটল করতে থোড়িই না পারবে এবার আমি ওটা বলছি না আমি বলছি কোন একটা সার্ভার আমরা খুঁজি যেটা অলরেডি আছে হ্যাঁ সেটা তো খুঁজতেই পারি সেরকম সার্ভার তো খুঁজতেই পারি লাইক আমরা খেলতেই পারি বাট ব্যাপারটা হচ্ছে এটা খুঁজতে হবে লাই সবাইকে মিলে খেলতে হবে অ্যাট লিস্ট আমরা তিনজন ওদের তো সময় লাগবে আমি বলছি একটা সার্ভারে অনেকগুলো হোস্ট হয় না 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 হয় না হয় না এই রিকোয়েস্ট কর হোস্ট কর এই আমাকে বাড়া বার করে দিয়ে যে ক্ল্যান থেকে ট্রাইব থেকে তোকে ইনভাইট করতে হবে ট্রাইবে আমি ঢুকতে পারছি না ট্রাইবে আর কেন কি করে ঢুকতে পারছিস না কেন ঢুকতে পারছিস আরে উইলসনকে আমি ইনভাইট করতে পারছিলাম না আমি ও কি একটা করলো আমি ভাবলাম ও আমাকে রিকোয়েস্ট টু জয়েন করলো তো আমি অ্যাকসেপ্ট মেরে দিয়েছি আমাকে দেখলাম ও ট্রাইবে ইনভাইট মেরে দিয়েছিল আচ্ছা তুই কি স্টার্ট করেছিস সার্ভার না না চালাচ্ছি এই সন্দীপ নাবিনে না ও তো নাবাতে তো টাইম লাগবে হ্যালো সন্দীপ বেরিয়ে গেল মনে হয় বেরিয়ে গেছে না আছে আছে তো কালকে দীপ্তি বোধ হয় ডাকবো সবার সাথে খেলিস আরে সার্ভার আগে খুঁজে পেলো নাহলে কি এগোতে পারবো না সবাই বড় মিথ্যা কথা বলিস তোর আবার সব কটা বড় মিথ্যুক দেবাঞ্জন শিখে গেছিল লাস্ট দেবাঞ্জন তো ওরা চুতিয়া তার মানে দেখতে পেলাম আমি ভালো আমি ভালো ছেলে দেখতে পেলো আমি আর তুমি ভালো ছেলে লাস্ট এরটা তোমাকে আমাকে বিশ্বাস করতে হতো ও আর আমি জানি ওটা কি করে বিশ্বাস করো সেম ডিসিশন আগে ধরে তুমি গেলে দাদা মানুষের বিশ্বাস বড় খারাপ জিনিস যে কিন্তু ভাই কিছু কনভিন্স করেছিলাম আমি রিচ আর আমি পুরো বুঝেছিলাম বাট ওটা স্যাপ
তাও আমার ভোট দিয়ে দিলে ও লাল দিবার রিক প্রথমে রিকে গিয়ে ফুয়েল ঠিক হচ্ছে আমি জানি সন্দীপ মনে মনে বললো না যে টাচটা কোথায় খুঁজি আমি তখনই বুঝেছি মানে আমার পিছনে আছে বলে বাসটা বললো বলছি শোনো না এরিককে শেখাবে কি ওর শিখেই তো আছে আর কি শিখবে ও যদি খেলে না ও গেমটাই খেলা ছেড়ে দেবে আর তুমি ওখানে তো তুমি কখনো আরজি টেম করেছো হ্যাঁ আরজি স্পাইনো এগুলো টেম করেছো হ্যাঁ আরজি টিরেক্স করেছি আরজি করেছি আমি কত ধরেছি আর জি করেছিস কি ওকে আই স্ট্রিং শুরু হচ্ছে এখনো শুরু হয়নি দ্য আইল্যান্ড রুইন্স লোড হচ্ছে এ সন্দীপ বল রাতে ডাউনলোড বসে দিস তাহলে রাতে বসে দেব আমি এখন দেখছি আমি কনফিউজ কোনটা কিনবো সি অফ থিফস কিনবো না রাস্ট কিনবো রাস্ট আমার মতে কিনিস না কারণ আর কার রাস্ট তো কাছাকাছি একই জিনিস না বাট ব্যাপারটা বুঝতে পারছিস না না রাস্ট অনেকটা আমার মনে হয় না কিনিস ভাই আর কাছে যখন আটটা খেলি না ভালো রাস্ট আমার পছন্দ হয়নি ওই জন্য আর কি মেন কথা একটা গোতালো সুরের বাচ্চারা কোথায় উড়ে চলে গেল আমি সব থলো মানে প্রাণী টানি বাঘ করেছিলাম বাঘ আছে না একটা নামটা ভুলে গেলাম ওর আমার জন্তুগুলোকে আমি কিছু করতে পারছি না আর একটা এসেছে আরো দুটো মতো কালকে সন্দীপ জয়েন করবি তো এই আর্ক এই সার্ভারটা আরো দুটো মতো তাহলে চাই কি আর দুটো কি চাই এই যে এই মাত্র জিনিসগুলো পেট্রোডন টেরোডন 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 আমাকে নে আমাকে নে আমাকে নাও আমাকে নাও কি করে করব আমার উপর ইমার এই জলের উপর টেরোডনটা কি করছিস তুই পালিয়ে গেলে আমি ওই সব ছাড় আগে ফাক আর ওখানে ওই মালটা গেছিল ওকে অ্যাটাক করে দিয়েছিল হ্যাঁ সব প্যাসিভ করে যাবি ভাই প্যাসিভ করে যাবি কি করব অ্যাকসেপ্ট ইনভিটেশন টু দ্য ট্রাইব অফ হিউম্যান হ্যাঁ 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 এটা কি আকাশে ঘুমাচ্ছে কে ব্ল্যাক এঞ্জেল ও ইয়েস এবার ওটাকে নেবি কি করে সিডি মারবো আনফলো করে দেবে আর একটা পাখি কোথায় গেল দুটো পাখি ছিল তো ওই দিকে আছে ওই দিকে এগুলোকে টেনা এই আমার আমাকে কেউ ট্রাইবে ঢোকো এই এই পাখিটাকে নিয়ে উড়ে গিয়ে ওর মা ওকে ওর মাথায় বসতে না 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 ওসব করতে হবে না আমি করে দিই এই দেবাঞ্জন চলে দেবাঞ্জন কি করে ঢুকবো কি করে ঢুকবো
এটা আমা আমার উপর ই মারো দেখো অ্যাকসেপ্টের অপশন পাবে নাইস কতটা আমাকে জামা প্যান্ট দেয় না কেউ ভাই হ্যাঁ কি বলছিস কোর্সটা কতটা হলো রে ফর লুপের পার্টটা পুরো কমপ্লিট করলাম নেস্টেড লুপটা ধরবো হাই হাইলো যেটা আছে ওটা পড়েছিস কোনটা কোনটা হাইলো এইচ আই এল ও এই মেরেছে এইচ আই এল ওটা কিসের ছিল বলতো মাথায় নেই আমার আচ্ছা ঠিক আছে আরে ভাই কে রে কে রে দেবানন্দন চলে I'm not fucking Wilson anymore. We have Pew Pew as well. এখন তো তাহলে বাইনারি বানিয়ে লাভ নেই হ্যাঁ ওই যে তোমার স্মৃতি ফিতি গুলো বসাতে হবে না একটা ফাউন্ডেশন দিয়ে একটা ছোট একটা আমার তো সার্ভার চেঞ্জ করে দেবো তখন তো প্রবলেম হবে সার্ভার চেঞ্জ করবে আরে না এইটা তো প্রাইভেট সার্ভার এটা তো প্রাইভেট সার্ভার না আমরা যেগুলো খেলবো সেগুলো তো পিভিপি সার্ভার ওগুলোর সাথে এটার কোনো লিংক নেই লিংক নেই লিংক ইংগো নাইস আচ্ছা আমি কিছু বানাবো এটা কি হ্যাঁ কাটফাট নিয়ে তো স্মৃতি বানা স্মৃতি বানা ওই রে স্মৃতি দেখ এনগ্রামে স্মৃতিটা খোঁজ কোথায় আছে এসএমআইটিআই স্মৃতি বানাতে গেলে তো মেটাল লাগবে স্মৃতি মেটাল ওই বক্স গুলোতে আছে যা বক্সের ভেতর আছে মেটাল আরে ওকে বুঝিয়ে বুঝিয়ে করা নালে কটা মেটাল আছে কটা মেটাল আছে কটা মেটাল লাগবে আমি আমি কিছু মেটাল কালেক্ট করে দিয়েছি আছে আছে মেটাল আছে অনেক মেটাল আছে দেখ মেটাল হচ্ছে 5টা লাগবে একটার জন্য হ্যাঁ অনেক আছে দেখ অনেক আছে 30 খানা অনেক আছে কোথায় আছে স্যাপ স্যাপ শুন না হ্যালো বল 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 বুঝিয়ে বুঝিয়ে করা ঠিক আছে নালে হ্যাঁ ওকে বুঝিয়ে বলেছি আমি সব কিছু আ জলদি জয়েন কর আমার জয়েন হচ্ছে আমি একটু মুতে আসছি আচ্ছা স্মৃতি মাটিতে বসে না ঠিক আছে স্মৃতির জন্য একটা ফাউন্ডেশন দরকার হয় সো আমি ফাউন্ডেশন গুলো ক্রাফট করে দিচ্ছি ফাউন্ডেশন বলতে এই যে এই যে এই যে এই যে এই মালটা যেটা এই যে এটা বাড়ির ফাউন্ডেশন হয় তো বেস যেটা বেসটা ওকে ওকে তোকেও দেবাঞ্জন বল রিফাইনিং ফোর্স বানা আগে ওয়ান ইয়ো বলে দিলি স্মৃতি ওকে হ্যাঁ আমি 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 বললাম না না দেবাঞ্জন বল দেবাঞ্জন কোথায় রে ও তো কিছু বললোই না এই তুই কি কি বলিস তুই কি বলছিস দেবাঞ্জন বললো কোথায় নাইস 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 ভেরি নাইস আই রিককে জিজ্ঞেস কর দেবাঞ্জন বললো কি না দেবাঞ্জন বললো লো হ্যাঁ তুই কি আলাদা দুনিয়া এ দেবাঞ্জন তুই কিছু বললি ওকে স্মৃতি নিয়ে না কেন আরে আমি বোনের সাথে কথা বলতে গেছিলাম
না সন্দীপের দাবি যে তুই কিছু বলিসই নি এখানে না না আমি ওকে স্মৃতি বানাতে বলেছি হলো স্মৃতি নিয়ে আর কিছু বলেছি বুঝিস এই মাল আর না এইখানে বানা বানা রিফাইনিং ফোর্সটা বানা রিফাইনিং ফোর্স আমি একটা বানাচ্ছি রিফাইনিং ফোর্স যা স্মৃতি আলাদা ছিল না স্যার হ্যাঁ অবভিয়াসলি কটা বানাবো একটাই হ্যাঁ একটা বানা আচ্ছা আমি এস প্লাস রিফাইনিং ফোর্স বানাবি কিন্তু কি বানাবো এই এস প্লাস রিফাইনিং ফোর্স যেটা আছে এস প্লাসটা বানাইনি এমনি বানিয়েছি সবকিছু এস প্লাস বানাবি এবার থেকে মনে রাখবি এস প্লাস বানাবি হ্যাঁ এস প্লাসটা কি হয় এটা ওটা বেটার প্রিমিয়াম প্রিমিয়াম হ্যাঁ প্রিমিয়াম ভার্সন কিন্তু এস প্লাসটা আমার কাছে বেশি নেই ওটা আল্টিমেট এডিশন বুঝছিস তো রিক আই আন্ডারস্ট্যান্ড এ শোন না স্যাপ আমি কি ক্রিস্টাল নিয়ে আসবো স্পাই গ্লাসের জন্য ক্রিস্টাল আর ক্রিস্টাল তো আনতে যায় ওটা ইউকে ওকে নিয়ে যা তাহলে আমাকে ফলো কর এই মিটার ওয়েট কত রে স্যার দেখ একটা 300 একটা 350 350 আর একটা 250 মত আছে এই আমাকে নিয়ে উড়তে পারছে না দাঁড়া কমিয়ে দে তাহলে ওয়েট আর আমার অফ হয়ে গেল কেন ফেলে দিচ্ছি কি অফ হয়ে গেল গো হোস্ট কানেকশন টাইম আউট ও তাহলে আবার রিস্টার্ট মারো গেমটা তোর কাছে যা যা আইটেম আছে সবকিছু মোটমাট রেখে দিয়ে যা শুধু অ্যাক্স লাগে এক পিস্টল কালেক্ট করতে কি লাগে রে পিস্টল কালেক্ট করতে কি লাগে মানে অ্যাক্স আচ্ছা ক্রিস্টাল ক্রিস্টাল কালেক্ট করতে এই যে তোর টু মানে এই যে পিকঅ্যাক্সটা লাগে পিকঅ্যাক্স না আরে আরেকটা যেটা হ্যাচেট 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 ঠিক আছে আমি হ্যাচেট আর ওটা দুটোই নিয়ে দাঁড়া এক সেকেন্ড দাঁড়া আমি এখানে এটা ঢুকিয়ে দিয়ে যাচ্ছি সবকিছু ঢুকিয়ে দিয়ে যা মানে এটা হচ্ছে ডেড ওকে দেখে নিয়ে যাচ্ছি ঠিক আছে আমি নিয়েছি লাগতো যেন এইটা রিফাইনিং ফর্জ লাগতো আরেকটা যেন কি লাগতো মেটাল ইনগট বানাতে মেটাল ইনগট বানাতে রিফাইনিং ফর্জই লাগতো স্মৃতির জন্য পাঁচটা মেটাল ইনগট লাগে ও হ্যাঁ স্মৃতি লাগবে সেই এই বালবিচিটার এত এত খাদ্য লাগবে না এর মানে তারা এত খাদ্য হাঁটাই আচ্ছা কি নেব বলতো আর কিছু কি নেব আমার কাছে কি কি আছে তোর কাছে আর ওই তো একটা পিকঅ্যাক্স আছে একটা ভালাটা আছে ভালাটাই কি বলে ভুলে গেছি পিকঅ্যাক্সটা একটা নিয়ে নে পিকঅ্যাক্স দুটো নিয়ে নে ঠিক আছে কারেকশন পিকঅ্যাক্স দুটো নিয়ে নে আর কি বলে ওই মালটা একটা নিয়ে নে মানে ওই এক কি পুলুর পুরুল দুটো নিয়ে নে বাস হ্যাচেট হ্যাচেট মেটাল হ্যাচেট ওইগুলো নিয়ে না সব খাদ্য হবে দাঁড়া দাঁড়া আমি না দেখ না বানিয়ে নে বেশিক্ষণ লাগবে না আচ্ছা ঠিক আছে দাঁড়া একটু খাদ্য বানিয়ে নি আচ্ছা আমি না এক্স এক্স কোথায় আছে বলতো না হলে বানিয়ে নে না তুই গাছ ফাছ কালেক্ট করে কেটে ফেটে বানিয়ে নে আচ্ছা আছে তো বানাবো কেন আমি বলছি যদি ইনফ্লেশন না পাস উড কোথায় বানা সার্ভারটা কি ল্যাগ করে চলছে এটা ঠিক একটু একটু লাগি চলছে আমার নেটের ইস্যু হচ্ছে তাই হয়তো হ্যাঁ ওটাই তো জানি না তোর নেটের বা না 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 অন নেটের আর কেউ বেড বানিও না আর ভাই বেড বানিও না আমি তো বানিয়ে দিলাম তিনখানা বেড কার লাগে তুই কি পাগল ছিস যদি তোরা দুজনে রিসপন যদি তোরা দুজনেই মরে যাস বাই চান্স তো তাই জন্য লাগবে এতজন আটজন ছয় সাতজন থাকবে ভাই সার্ভারে অ্যাকচুয়ালি এই জায়গাটাতে আমাদের রিসপনের কোনো দরকার নেই কারণ এটাই একটা নিজে একটা রিসপন স্পট তুই এটা জানিস
আরে কিন্তু তুই যদি মরে যাস ঠিক আছে তোকে উইদাউট বেড র্যান্ডম স্পন করতে দেবে, এখানে স্পন করতে দেবে না তোকে। এ ভাই এটা কি বানা দেবে না, এই জায়গাটা আশেপাশে কোথাও একটা দেবে না, র্যান্ডম দিলে মোটেই আশেপাশে ধরো যেখানে ইচ্ছা খুশি দিতে পারে। দাঁড়া আমি কি একটা বানাচ্ছিলাম ভুলে গেলাম, আমি ভুল জিনিস বানিয়ে ফেলেছি। আচ্ছা কনজার্ভিং একটা বিন, এ স্পার্ক পাউডার বানাও তো, এ উইলসন স্পার্ক পাউডার বানাও, এ ম্যাটারাল পেসলে এসে স্পার্ক পাউডারটা বানাও। এবার কি কি লাগে যাও দিয়ে কালেক্ট করো। স্মৃতি ছাড়া তো দেবে না, আর স্মৃতি বানানো তো হয়ে দাঁড়িয়ে বসে আছি। দেখ তুই আনলক করেছিস ক্রাফটেড স্মৃতি? আরে হ্যাঁ আনলক করা আছে, তাহলে কেন কি হয়েছে আমার কটা জিনিস লাগবে, আগে খাদ্য লাগবে ঠিক আছে, পয়েন্ট 1 খাদ্য লাগবে, পয়েন্ট 2 হচ্ছে আবে হ্যাঁ আবে আমার কাছে ফুড নেই, ফুড গুলো কোথায় গেল? বানানো হচ্ছে। এ এ গামা কি করে বানায়, গামা কি করে বানায়, গামা লিখে তারপর মেরে ট্যাব ট্যাব মারো, তারপর প্রোফাইল লিখো গামা, হ্যাঁ গামা স্পেস 5 স্পেস 5 লাগবে না, আমি 4 এ 3 তে করে দেব। ওকে হোয়াটএভার ইউ সে হোয়াটএভার ইউ ফিল লাইক, আমি বারবার ভুলে যাচ্ছি। প্রিজার্ভিং বিন ওইগুলো আমি বানিয়ে দেবো না, আমি বানিয়ে দিয়ে যাচ্ছি দাঁড়া না। ওকে প্রিজার্ভিং বিন পুলস ফর 1 এস প্লাস 1 প্রিজার্ভিং বিন ঠান্ডা লাগছে। আচ্ছা ফুডটা কমে গেলে কি খাবার খাবো? ইয়াপ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা না রিক সকালেই যাবো, ঠান্ডা লাগছে রে। আচ্ছা স্পার্ক পাউডার কাকে বানাতে বলেছিলাম? উইনসন স্পার্ক পাউডারটা এই এই বাক্সটাতে দেবে, মোর ফুড নাও, এই এই বাক্সটাতে দেবে, এদিকে দেখো এসে। হ্যাঁ এক মিনিট মিনিট বলো কোন বাক্সতে? এই যে এই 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 বাক্সটাই দেবে, বুঝে গেছি। অর্গানিক পলিমারটা কোথায় রাখলাম? অর্গানিক পলিমারটাও দিতে হবে এখানে। আই নিড ওয়ান মোর মোটর পেসেল। এরে কে মার খেয়ে গেলি আহ করে, এসে বড় কি করতে হবে জাস্ট অর্গানিক পলিমারটা দাঁড়া এন্ট্রি অর্গানিক পলিমার তো হচ্ছে 7 মিনিট আমার বডিতেও 7 মিনিট কেউ একজন নার্কো বানা দিতে পারো। মেটাল ইনগ্রেড, আমি মেটাল কালেক্ট করতে গেলাম। ভাই কাজ কিভাবে করছে বুঝবো? এস্টাপ এই মালটা কাজ করছে কিভাবে বুঝবো রে? কোনটা কোনটা প্রিজার্ভিং বিনটা? প্রিজার্ভিং বিনটা তো এমনি নরমাল স্পার্ক পাউডার রাখলে দেখবি তোর স্পয়লেজ টাইম বেড়ে যাবে, ভেতরে বাড়ছে না তো, কি বলিস? হ্যাঁ ওটা আমি অবাক হচ্ছি। স্পার্ক পাউডার দিসনি তো ভেতরে? হ্যাঁ দিয়েছি স্পার্ক পাউডার, দিয়েছি দিয়েছি, এই তো স্পার্ক পাউডার দাও। সব কিছু তাহলে হয়তো হয় না, সেটা হতে পারে।
অর্গানিক আচ্ছা মিট দে তো মিট কোথায় হ্যাঁ একটা জিনিস বল আমাকে এই যে ছোট ডাইনোসরটাকে ক্লেম করেছি মানে টেম করেছি ওই ছোট ডাইনোসরটা কি কিছু মানে তুলে বড় হবে পরে নাকি না না ওটা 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 ম্যাক্সিমাম ওর সব ছোট জিনিস বড় হয় না রে না এটা কি আছে ভাই এটা কি স্টোরেজ নাকি নাইস সব ছোট জিনিস বড় হয় না হ্যাঁ ওটা ওটা প্রিজার্ভিং বিন ওটাতে তোর একটা একটা ছোট রেফ্রিজারেটর আচ্ছা এই যে ছোট ডাইনোসরটা আছে তুই যদি ওই মালটা আচ্ছা দিও না আমার কাছে এত আসছি আসছি আমি যদি ওই মালটার কি এইগুলো নিয়ে যা আমার থেকে এই যে দেখো এই স্টোনের ওখানটাতে কোথায় তুই তুই কোথায় আমি বুঝতে পারছি না আরে এই তো লাইক কি বলবো আরে যেখানে ওই মেটাল রক গুলো ছিল রে সোজা ওইটা দিয়ে চলে হ্যাঁ একটা একটা এ লাগাতে লাগবে আমাদের ট্র্যাকার লাগবে সন্দীপ আছিস তো নাকি হ্যাঁ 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 সন্দীপ হ্যাঁ আছি আছি ইউ আছিস তো আমার কাছে আয় না রে আচ্ছা উইলসন আমার কাছে এসো তো আচ্ছা এই যে দেখ এই স্টোনটা তুলে নিয়ে যা স্টোনটা তুলে এই সাথে রেখে দে কোথায় তুমি কোথায় আছো কোথায় এই যে জি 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 এটা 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 হ্যাঁ এই যে নিয়ে নিয়েছো এটা নিয়ে উঠতে তো পারবো না মালটাকে ফলো করে যা ফলো করে ধরে চলে যা এইগুলোকে কে এইগুলোকে টেম করে কোনো লাভ হয় হ্যাঁ প্যারাসরকে টেম করে আমি তোকে দাঁড়া প্যারাসরের টেমিং এর লাভটা বোঝাচ্ছি একটু দাঁড়া প্যারাসর হচ্ছে দেখবি তুই একটা রাইট ক্লিক মারবি প্যারাসর টেম করে লিক প্যারাসরের উপর উঠে রাইট ক্লিক মারবি তোর আশেপাশে যদি কোনো এনিমি থাকে ও একটা রেডার টাইপে স্ক্যান করে দেখিয়ে দেবে তোকে হ্যাঁ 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 এর প্রত্যেকটা প্রাণীর আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে ইউ হ্যাভ টু ফাইন্ড দিস বৈশিষ্ট্যস বেশি বলে দিলাম কি না না আচ্ছা আমাকে একটা কথা বল তো দেবাঞ্জন কি এইখানে বানাবি নাকি না ওই সেই আইল্যান্ডে গিয়ে বানাবি বাড়ি ওই আইল্যান্ডেই বানাবো কোন আইল্যান্ডে তাহলে তো আইজি টিম করতে হবে তাহলে ওই এটা সাদার্ন আইল্যান্ড আছে একটা একটা সাদার্ন আইল্যান্ড আছে ওখানে তোমার কোনো কার্নিভোর নেই শুধু হারবিভোর আছে সিরিয়াসলি হ্যাঁ আইল্যান্ডের নাম হচ্ছে হারবিভোর আইল্যান্ড আচ্ছা রিক রেডি হয়ে যাও যাওয়ার জন্য সকাল হয়ে আসছে ঠিক আছে তারপরে রিক শহীদ হয়ে যাবে ওকে আর ফলো মি মারার দরকার পড়বে না আচ্ছা আমার কাছে প্রচুর ফ্লিন্ট আছে আমি তাহলে ফ্লিন্ট দিয়ে স্পার্ক পাউডার বসিয়ে দিচ্ছি আমি অনেক পার্স পাউডার বসিয়ে দিয়েছি যদি লাগবে আরো তুই আমাকে ফলো করতে পারবি তো রিক দেখে নে আমাকে আগে এসে আর কিছু নিয়ে যাস না বেশি মানে যেগুলো একদম নেসেসারি ওগুলো ছাড়া কিচ্ছু নিবি না আমি শুধু পিকেক্স আর বো বো 31 খানা অ্যারো বাস ওই ট্যাঙ্ক নিয়ে আর ট্যাঙ্ক অ্যারো নিয়ে যা যদি বাই চান্স কিছু পাস যদি না টেম করব না আমি রিকের সাথে টেম করতে পারবো না না ও তো বুঝতে পারবে না কিচ্ছু আমি যাব আমি যাব আমি যাব টেম করেছে টেরানোডনটাকে আমি টেম করেছি না না ওখানে ওয়াইল্ডে আরো সব ডেঞ্জারাস মাল থাকবে চল আমি আসবো কি না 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 তোমার যে তুমি তুমি একটা কাজ করো না তুমি এই সব ছাড়ো সব আমাকে ছেড়ে দাও তুমি একটা ওই 150 200 লেভেলে টেরানোডন খোঁজো ওটাকে টেম কর ওকে বাট আই নিড ই বল বলা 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 আই নিড বলা এ স্যাপ আমাকে একটু কি বলে এটা এটা ল্যাটিটিউড আচ্ছা লংগিটিউড ল্যাটিটিউড ঠিক আছে দাঁড়া কি কি বল কিছু না কিছু না আমি দাঁড়া ল্যাটিটিউড লংগিটিউড মার্ক করে নি মানে যেতে হবে যেতে আচ্ছা ল্যাটিটিউড হচ্ছে 60 ওই 60 থেকে একটু কম 58 আর লংগিটিউড হচ্ছে 48 আর আমি তোদের সবার জন্য একটা একটা করে কটা অ্যাক্স লাগবে বলতো আমাদের অ্যাক্স আর পিকএক্স জানি না মেইন ছন্দি খেলবি হ্যাঁ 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 ও তো কালকে আসবে তো ইয়েস বিচ চকচড়ি লেটস গো দেখিস তোর নাম শুনে ও একদম পাগল হয়ে গেছে ঠিক আছে ও ভাই সন্দীপ ভাই গড আমার ঠিক আছে দেখিস দেখ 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 রে দেখ ভগবানকে একটু এসে পূজা টুজে দি এ বলি বোলা বানাতে কি কি লাগে জানো বোলা তুমি বোলা বানাতে দাঁড়াও বলছি দাঁড়াও দেখ রিক মধ্যিখানে দেখবি এনার্জির ওটা কমে গেছে তখন দাঁড়িয়ে ওটা ফাইবার তিনটে হাই তিনটে স্টোন 10টা হ্যাচ
ঠিক আছে এবার একটু সেফ জায়গা আইবার স্টোন অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ইংগ্রামে গিয়ে দেখে নাও না তুমি আচ্ছা আচ্ছা দেখে একটু এনার্জি নিয়ে নে আচ্ছা আমাকে একটু এনার্জি নিতে হবে সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এনার্জি আইবার স্টোন হাইট থ্যাচ আইবার স্টোন হাইট থ্যাচ আইবার স্টোন হাইট থ্যাচ এ ফ্লায়ারে বসে ফ্লায়ারের ইনভেন্টরি কিভাবে অ্যাক্সেস করতে রে এফ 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 ল্যাগই করে গেল নাকি হ্যালো হ্যালো চল এই জঙ্গলটা একটু সাবধান ঠিক আছে এই জঙ্গলটা ক্রস করতে হবে তাড়াতাড়ি এই জঙ্গলটা বাহ ট্র্যাঙ্ক লাফানোর এটা কি অনেক বেশি করা আছে না তো খুব জোর জোর লাফাতে স্পেস মারলে বসে যাবে ও ভাই কান্নো কান্নো ফাক ইট ভাবলাম প্যারাসটটাকে টিম করব মালটা বেরিয়ে গেল আমি উপরটাতে বসলাম এ ভাই এখানে এসে একটু হেল্প করতে পারবি এটাকে মারতে আসছি এই জায়গাটা না আমার এই জন্য ভালো লাগে না ফাকিং স্টুপিড অ্যাস আমি তোকে ক্যারি করছি দাদা ওহো কান্নটা আবার এসে গেল রে এই একবার না একবার ফাক আপ হবেই পয়জন লাগে পয়জন পয়জন পচা মাংস কারো কাছে নেই চ চ চ পালিয়ে হ্যাঁ আমার কাছে আছে কেন ওটাকে নেব না পয়জন মারা দাও তো ও ও আছে পয়জন ঠিক আছে লাগবে না ঠিক আছে লাগবে না খেলা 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 এই বাড়া আমাকে কামড়াচ্ছে বাচ্চা শোরের বাচ্চা ব্যাস খেল লাগ গয়ে ওটা সন্দীপ স্ট্রিম দেখছিস ওটা লেগে গেছে একটু ব্লিড করবে একে বসাস তোরটা দেখছি রিকের দেখতে হচ্ছে ওকে ওকে এর উপরে উঠে যায় এর উপরে উঠে যায় রিক রিক ওর উপরে উঠে যায় চটপট দিয়ে একটু ওকে রেস নাও ওকে রেস নাও এইচপি কম থাকবে ওকে রেস নাও স্পেস মেরে বসিয়ে রেস নাও ওই মালটা কি মরেছে ডাইনোসরটা হ্যাঁ ওকে তাহলে ইয়ে ওর মালগুলো নেব না মাল কোডি মাংসই তো নেই বান আমার কাছে ওর ইনভেন্টরিতে থাকবে তো ওর ইনভেন্টরি এখানে ক্রসবো করে খাওয়াবো দাঁড়া দাঁড়া তুই আমারটাতে বস তুই আমারটাতে বসে যা তুই আমারটাতে বসে যা আচ্ছা কনজিউম কনজিউম হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি কি আর আছে মানি নিবি কতটুকু আর প্রোগ্রেস হয়েছিল স্যার আই এম সরি ইফ সামথিং ফাকস আপ ওকে কোন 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 টেরানোডনটা যে হাই লেভেলের টেরানোডনটা খাওয়াস না তাহলেই হবে তাহলে কো কিছু যদি হয় হাই লেভেলেরটা রিকের কাছে ঠিক আছে হাই লেভেলেরটা তুই রাখ রিককে ওইটা দে আরে হাই লেভেল এনে দিচ্ছি ওয়েট ফর মিনিট আসলে ছেড়ে দিয়েছে কো জঙ্গল না ভাই ওরকমই হয় ভাই তুই তো ওরকম হয় যাস পরে আমি তো বুঝতে পারছি না তুই কোথায় আমি উপরে আকাশে ওহো আমার স্ট্যামিনাও নেই তো আমি বুঝেছি স্যার
আমাকে ফলো করছিস আমাকে স্পন দিয়েছিস জায়গা হার্ট করে দাঁড়া এক সেকেন্ড হ্যাঁ ঠিক ছিল জলের তলে আজকাল বেশি স্পিডে যাচ্ছে আমি শুনতে পাচ্ছি না এই যে আমি তোর কাছে আসছি দাদা ওই যে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি তো এবার আমি আকাশে উড়বো ঠিক আছে তুই স্টেম নিয়ে নে বসে এখানটা বসে স্টেম নিয়ে নে স্টেম নেওয়া হয়ে গেলে লাইটিং বারটা ফুল হয়ে গেলে আমার পেছনে উড়বি পাতি একদম চিল উড়বি রিকের আরমার চলে গেছে খেলা খেলির মধ্যে বহুত খেলিছি ভাই টিরেক্স থাকে মানা টিরেক্স নাকি ছিল ওটা ওরকম কিছু একটা লো লেভেল আরে দুটো টেরানোডন মিলে মেরে দিল ওর মেইন প্রবলেমটা তোর এই ব্লিডিং কামড়ালে ব্লিডিং হতে স্টার্ট হয়ে যায় না তোর গ্রাজুয়ালি আস্তে আস্তে হেলথ কমবে ওটাই ভাই ইস্যু চল এ দেখ আমাকে দেখে দেখে ওর তোরা কি মেটাল পেয়েছিস মানে এলিমেন্ট বলছি দেখ তোর কি ইসে যাচ্ছি ওদিকে যাচ্ছি বাবু বাবু শোনা যাচ্ছি ওদিকে অবসিডিয়ানও আনিস যদি পারিস ওকে ব্রো ওকে নেক্সট টাইম আমরা সামনের পাহাড় আমাকে ইউ আর কোল্ড বলছে হ্যাঁ বলুক ও সব ফালতু কথা বাদ দে নাইস ক্রিস্টাল পেয়েছি এখানে এখান থেকে কালেক্ট করছি দাদা আমি প্রচুর মেটাল রকের ওইটা পেয়ে গেছি বুঝলি স্যার হ্যাঁ হ্যাঁ লোকেশনটা দেখে রাখ যাও তুই আর আমি না একেও নিয়ে যাব রিককেও নিয়ে যাব নালে তার জন্য আরেকটা টেনাডন চাই তো আমি কালেক্ট করব এই রিক কালেক্ট কর পিকএক্সটা বার কর বার করে এই ক্রিস্টাল গুলো কালেক্ট কর আমি দেখছি আশপাশটা যদিও মানে আমি হাত পায়ে ঘুরে কি দেখবো আশপাশটা আমার তো গাঁড় মেরে দেবে যদি এখানে সেবার টুথ থাকে ক্রিস্টাল তো খুব কম কালেক্ট হচ্ছে বে হ্যাঁ এখন কমই কালেক্ট হবে তোর কাছে ইকুইপমেন্ট গুলো ভালো নেই না এই এখানে আসতে না আমাকে গামা একদম জিরো করে দিতে স্কর্পিয়ন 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 কাইটিন কালেক্ট করে নে ভাই পারবো কালেক্ট করতে কত লেভেলের দেখ তোর কাছে বো আছে তো বোতে আরো নেই একদম বেশি ঠিক আছে তো বাড়াইটা আমি কি বলবো ঠিক আছে আমি আমি টেরানোডন দিয়ে কালেক্ট করছি আচ্ছা উইলসন এখান থেকে এসে এই পালিয়ে চলে যাও এটা এক্স ভাইয়ে রিক টেরানোডনে উঠে পড় টেরানোডনে উঠে পড় ইটস টাইম টু গেট অন দা টেরানোডন এন্ড আমি এইকে কালেক্ট করে বের হচ্ছি ঠিক আছে টেরানোডন বললি তুই বাই দবে আমার মারাত্মক ভয় করছে ভাই ঠিক আছে আমি তোর থেকে একটু বেশি প্যানিক করি ওটাই হচ্ছে ইস্যু যাবো গিয়ে মারবো কে হ্যাঁ হ্যাঁ খেলা আমাকে মারছে তুমি কোথায় খেলা শালাটাকে খেলা কে লোকে তুমি কোথায় আরে আমি মেরে দিচ্ছি শিল ব্রো ওকে ওকে ও মরে গেলে ব্যাস ছেড়ে দে ছেড়ে দে আর কিছু করবি না এবার আমি ওকে আচ্ছা বাই দ্য ওয়ে মেটাল স্পিয়ার তো ক্রাফট করা যেত না প্রিমিটিভ গুলো তো ড্রপ থেকে পাওয়া যেত এ ভাই এ ভাই এ ভাই এ ভাই একে একে পুষতে পারবো আমি আচ্ছা তুমি বলো আমাকে ল্যাটিটিউড লংগিটিউড বলো হাইট লাগবে তোর কাছে হাইট আছে আমার কাছে হেলথ নেই হেলথ কমে যাচ্ছে আমার কোল্ড বলে আমার হেলথ কমছে কোল্ড বলে দাঁড়া আমি একটা কাজ কর আমি তোকে লংগিটিউড বলো কত 75/78 আমি তোকে হাইট আর্মারটা আমার কত কত এক সেকেন্ড দাঁড়া দেবা 75/38 75/38 আমি আর্মার ঠিক করে নেব 75/38 এনে আমি আমি আরে লাগবে না লাগবে না লাগবে আচ্ছা তুমি তো এদিকে আছো এদিকে সোজা আছো তো দুপুরের দিকে ঠিক না লাইক ওই 12টা 12টা নাগাদ ওকে ওকে চাপ নেই ইয়েপ ইয়েপ হ্যাঁ তাহলে কালকে আসবো আমি পড়তে বসি গিয়ে সন্দীপ এই কথাটা তুই বলিস না ভাই আমি বেরোলাম
মানে তুই পড়লে কোনো দোষ না আমরা পড়লেই দোষ কিন্তু খুব কম এইচপি তুই কম এইচপি কেন না না রাতে ধরছি ভাই তুই বাড়ি চ বাড়ি চ বাড়ি চ আরে মর না রে স্পিড বেড়ে গেছে ভাই বিশাল ও তুমি ডোডো মারছো আর না না আরে না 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 ওখানে ওখানে আছে আমি টেম করব মাংস খুঁজছি আমার হাড় ফাড় ভেঙে গেছে ভাই কোথায় কোথায় হ্যাঁ উড়ে চলে আয় উড়ে চলে আয় ওইখানে তোমার সামনে আছে দাও মাংস আছে কি তোমার কাছে কি ভাই মরে আছে আছে ওকে আই এম কামিং না না মরবি না আয় আয় কি ডিলোফোসর টিম করে গিলাম আরে লাগবে না আমার সেফটির জন্য লাগবে আমার এটা হা হা স্ট্যামিনা কমে গেছে বোধহয় যেতে পারছে না আস্তে আস্তে তোরটার ওয়েট বেশি মাংস দিয়ে চলে আসো না বাকি পরে দেখে নেব হোয়াট দা ফাক আমার এইচপি আজ যাবেই করছে যাবে যাবে করছে খাবার খা খাবার খা তুই খাবার এনেছিস তো নিজের সাথে হ্যাঁ খাবার তো আছে হ্যাঁ খাবারটা তুই খা তুই ড্যামেজ খাচ্ছে না কেন আমার আর খাবার নেই শেষ হয়ে গেছে খেয়ে নিয়েছি পুরো যা যা ছিল ভাগ ইয়ার একটু দাঁড়িয়ে তাহলে আমার কাছে তো দাঁড়া এখানে নাবাটা খুব রিস্কি হবে তোর কি এখন এইচপি কমছে একটু দেখ ভি মেরে ভি মেরে ভি মেরে দেখ তোর এইচপি কি এখনো কমছে নাকি আস্তে আস্তে বাড়ছে আস্তে আস্তে বাড়ছে ব্যাস ঠিক আছে বাড়ি চল আমার পেছন পেছন আয় আমার পেছন পেছন আয় কারুর সাথে ফাইট করবি না চ চ কিচ্ছু করবি না চ হয়ে যে এদিকে আমি ম্যাপটা খুলি বার আমি নিজেও জানি না আমি কোথায় যাচ্ছি হ্যাঁ এই যে এই যে এদিকে পারি স্ট্যামিনা লাগলে আমাকে বলবি ঠিক আছে আর যদি কোনো আরজি দেখিস না একটু জাস্ট দেখে রাখ যে হ্যাঁ হ্যাঁ ওখানেই আরজি ছিল ওখানেই আরজি ছিল আমি দেখে দেখেছি ওখানে এরিক আমাদের স্পেক্টেটর আমি তো আর দেখতে পাচ্ছি না ঠিক আছে হ্যাঁ তুই জাস্ট নরমালি উড়ে উড়ে চলে আয় এই দেখ একটা বড় একটা জিনিস আছে ওটার দিকে উড়ে উড়ে চলে আয় আর আমার স্ট্যামিনা কমে গেছে বসে যা কোথাও একটা বসে যা ব্যাস আমায় খেলাতে আসছে চলো বাড়া বেরো এখান থেকে খেলাবে মানে বলো কোন গানগুলো স্ট্যামিনা হয়ে গেলে তুইও চলে আসিস ঠিক আছে কোন দিকে যাচ্ছিস আমি জানি তোর কাছে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি এ দেখ এবার শুধু সোজা ওর সোজাই আমাদের বাড়ি আছে ঠিক আছে জায়গাটা এবার চিনতে পারছিস ইয়েস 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 এসে চটপট খাবার খা আমি তোকে ড্রপ করছি দাঁড়া এনে তুই খাবারটা খুলছি এখানে ছ তারিখ চলে আসতে বলো ছ তারিখ সকালে বেরিয়ে যাবো নাইট ডিউটি এটা ওটাই কাঁচা আমার কাঁচা মিট তো কাঁচা মিট এই মাসে গল্প শেষ ওই মাসে গল্প হ্যাঁ কাঁচা মিট না ওটা ওটা কাঁচাই র মিট কনজিউমেবল আবার নাইট অফ নাইট অফ হয়ে গেল সকালে আমার কাছেও মিট ছিল মিট নেই চ চ ফায়ারের কাছে চ নাইটের পর ইভিনিং করব কি করে আরে তুমি বোঝো না জিনিসগুলো আমি যে নাইট করলাম পরের দিন আমি তো ডে ডিউটি করব কিভাবে ও ক্রিস্টাল নিয়ে এসেছে বলো নাইট করে আমি পরের দিন ইভিনিং তো আরে কারো সাথে আরে কারো সাথে সিট করে নিলাম আমি যদি টুইটার না পাই তার পরের দিন আমি দুটো নাইট করার পর তারপর দিন আমি ইভিনিং করব ক্রসবো গুলো বানিয়ে রেখেছি আর ওগুলো বানিয়ে রেখেছি নিয়ে না একটা একটা করে ফায়ারে এসে নিয়ে যা ফায়ারে এসে নিয়ে যা আর ক্রিস্টালটা ওখানে ফেলে দে একটা ভেতরে ক্রিস্টাল ফেলে দে ক্রিস্টাল সবগুলো ক্রিস্টাল ফেলে দেব ওকে ফেলে দিলাম ক্রিস্টাল মাশরুম রেয়ার মাশরুম পেয়েছি ফেলে দিলাম হ্যাঁ হ্যাঁ ওকে আমি কি একটা মেগালোডন টিম করে আনবো একসাথে কোন নেবে মেগালোডন কি ভাই এটা বলিস না যে ও মেগালোডন আমার সাথে টিম করতে যাবে এটা সম্ভব না এটাই ট্রু সেটাই ট্রু ঠিক আছে জানি মেগালোডন ইভেন তুইও টিম করিস নি আর রবকট আমি টিম করেছিলাম
আমার ভয় করতো ভাই জলের তলা, আমার সিরিয়াসলি জলের তলায় মারা জানি, আমি ওটাই তো বলছি লাগবে না ছাড়ো না কি প্রাইম মিট ছিল একটু দাঁড়াতো। হ্যালো ওকে তাহলে ওকে ডাকো, ওকে ডেকে ক্লিপটা চেঞ্জ করাও ওটার ম্যাগলাডন তাহলে একটা দেখছি আমি বুঝলি। আর এগুলো নিয়ে না এখান থেকে, এই যে তোর মেটাল গুলো, একটা কাজ কর না তুই আবার রিকের সাথে যা, রিকের সাথে গিয়ে মেটাল ফেটাল গুলো আন। না না আমাদেরকে একটা ঠান্ডার কিছু করতে হবে, ওখানে গেলে আমরা ফ্রিজ ফ্রিজ হয়ে যাচ্ছি ইনস্ট্যান্টলি। এখানে একটা লল 3 সরাস পুষেছি এনে, না আর বাবা ওই বালছাল পুষে, এই সব পুষিস না বেকার, এগুলো পুরো বেকার। আমরা প্রাইম মিট পেয়েছি, এদের মধ্যে একজনের উপর প্রাইম মিট আছে, দাঁড়াতো কার কাছে ছিল যেন প্রাইম মিটটা। আরেকটা টেনারডন কোথায়? What the fuck is it? এই যে মালটার উপর 30 খানা প্রাইম মিট আছে। হাইডের জামা কাপড় গুলো বানিয়ে নে, হাইডারই বানানো আমাদের। কি করতে হবে বলো, হ্যালো কি করতে হবে বলো, আমি তো কিছু করছি না। যেখানে দেখছো উপরে টেরাডন উঠছিল ঠিক আছে, ওই আইল্যান্ডটাতে যাও টেরাডন টেম করে নিয়ে এসো। আর মিনিমাম মিনিমাম 100 উপরে লেভেলে টেম করবে, ওটা হচ্ছে 120-130 করে তবে ওরকম টেম টেম করবে, ওটা হচ্ছে মিনিমাম সিস্টেম রিকোয়ারমেন্টস ঠিক আছে। আর সবাই ফর্টিটিউড বাড়িও, কিন্তু ফর্টিটিউড না বাড়ালে পড়ে চাপ হবে, উনি ঠান্ডা লাগছে, ফর্টিটিউড বাড়ানো নেই তো একদমই। আমার ফর্টিটিউড 40 করা, আমার ফর্টিটিউড 0। আচ্ছা এখান থেকে ক্রসবো ফসবো গুলো নিয়ে নে, আগে আনলক কর রিকো, আনলক কর ইংগ্রামে গিয়ে ক্রসবো আর মেটাল অ্যাক্স ওগুলো আনলক কর, আনলক করে নিয়ে নে। বাবা ফোল্ডার ভিউতে সাজাও তাড়াতাড়ি। কোথা দিয়ে নেব বলতো? এই তো দেখ এটার ভেতরে আছে, এটা স্ক্রল করতে থাক, আই ফাউন্ড, একটা একটা করে নিয়ে নে সবকিছু। ডোন্ট বি কি বলে চিপ, আমি বোট বোটার জায়গায় ক্রসবো নিলাম ঠিক আছে। হ্যাঁ তা বলে বো রাখ, বো ফেলে দিস না, বো রাখ, বোটা রাখ ইমার্জেন্সির জন্য। ওকে আমি ওকে নিজে সাথে, আচ্ছা আমি মেটাল পিকএক্স এগুলো কি নেব? হ্যাঁ নেবি নেবি নেবি, তোকে তো বললাম সবকিছু একটা একটা করে নিয়ে নিবি। আরে এই এলাকায় কি পেট্রোনডন নেই নাকি কি জ্বালা? টেরানোডন দেখো তোমার একটাই কাজ, তুমি তাহলে আরেকটা টেরানোডন নিয়ে যাও, দেখে যেখান থেকে খুঁজে আনো একটা। সে না এনে দিচ্ছি, কিন্তু আমি যদি নাই দেখতে পেলাম কোয়ারি আনবো, নইলে তুমি একটা কাজ করো, তুমি তাহলে মেটাল না, নাইস তুমি মেটাল মেটাল গুলো কালেক্ট করো ওখান থেকে। তুমি না না আমি আমি টেরানোডন ধরে আনছি, আমি টেরানোডন ধরে আনছি ভাই। হ্যাঁ ব্যাস লাইনে চলে এসেছে দেখছি আমার রেট 450 ওরা আছে। এটা আমি স্পাই গ্লাস ইনগ্রামটা আনলক করলাম, কত যে আমার স্টক হচ্ছে না কেন? আচ্ছা স্পাই গ্লাসটা বানিয়ে আমাকে দে। হ্যাঁ আমার স্টক হচ্ছে না তো ক্রাফট, স্পাই গ্লাসটা বানানো খুব কাজে লাগতো, কাছে গিয়ে গিয়ে দেখতে স্পাই গ্লাস বানাবি। আরে ইনগ্রাম ক্রাফটিং এই স্টক হচ্ছে না, ওটা হচ্ছে কেন জানি না।
বলছি শোনো না, এমন একটা সার্ভার বানাও যেখানে কেউ অফলাইন থাকলেও আমরা খেলতে পারি। ওটা পসিবল না। সেটাই, ওটার জন্য পিভিপি সার্ভার চাই। নানা কারণ মনে করো যে টাইমে তোমরা খেলছো না সেই টাইমে আমার ফ্রি হচ্ছে, তখন তো খেলতে পারবো না। না ওটাই মানে ওই তো পিভিপি সার্ভার চাই, এটাই হচ্ছে ব্যাপার। পিভিপি সার্ভার ছাড়া এই জিনিসটা হবে না। আরে ঢ্যামনা মারিস না, মারিস না। Why you say this ঢ্যামনা word? It's so bad. Nice. And the fucking word is so cool, bro. একটা আচ্ছা আচ্ছা রিক কি কোনো কাজ করছিস? না তাহলে আমার কাছে আরে আল্লাহকে নাম পে একটু পেট্রোনোডন দিয়ে দাও, মানে আই মিন পেট্রোনোডন। তোর কাছে মেটাল এই পিকেক্স আছে তো আমার সাথে? আবে এটা কি হচ্ছে বে? নো ক্লু ভাই। মেটাল স্পিয়ার হবে না? না দেখো তুমি টেরানন খুঁজে পেলে না, আমি অলরেডি একটা টেরানন খুঁজে পেয়ে গেলাম, দুটো খুঁজে পেয়ে গেলাম। কোথায় আছে কোথায় আছে? অনেকগুলোই দেখছিলাম। ছোট ছোট মালগুলো তোকে দাঁড়া করেছে। আমি পাচ্ছি না, আমি একটা সিঙ্গেল দেখতে পাইনি। আমি আসছি তোমাদের কাছে। এই ট্র্যাঙ্ক এরো কেন মারছি আমি? 21 লেভেলের মালগুলো এই দেখো আমার কাছে চলে এসো উইলসন, ওই যেখানে তুমি ওই ওই লেভেল 20 এর মালটাকে টেম করলে ওখানে চলে এসো। আমি অনেক দূরে তোমার থেকে, কয়েক মাইল দূরে। আর এটা লেভেল 14। আমি না একবার মোড়ে ফেরত আসছি, আমার মনে হচ্ছে কিছু একটা ইস্যু হচ্ছে। আমি জয়েন করতে পারছি না। ও মাই, ক্রসবোতে এত পাওয়ার? হ্যাঁ অনেক পাওয়ার, অনেক পাওয়ার। এই যে এখানে এগুলো দেখছিস পিকেক্স দিয়ে ভাঙ এগুলো। দেখি এটার কত লেভেল। সন্দীপ জলের ওইদিকে গিয়ে কর। পেছো পেট্রোনোডন, পেছো ট্রেনোডন, পেছো। কিন্তু এগুলো একটা হাই লেভেল নয়, সবকটা লো লেভেল। আচ্ছা বাই দ্য ওয়ে রিক, তুই চারজনের জন্য শুধু সার্ভারটা বানিয়েছিস? কথা শুনতে পাচ্ছি না বাবা। তুই চারজনের জন্য মাত্র সার্ভারটা বানিয়েছিস? 3 অফ 4 দেখাচ্ছে আমাকে এখানে। হ্যাঁ দাঁড়া গেমে ঢুকে কথা বলবো। হ্যাঁ চারজনের তো ঠিক আছে, চারজনের জন্য বানিয়েছে। চারজনের জন্য কিন্তু এট আ টাইম পাঁচজন কিন্তু খেলতে পারবো না একসাথে, কাউকে একটা বেরোতে হবে তাহলে। সেটাই হচ্ছে ব্যাপার। ওটা সার্ভার সেটিংস চেঞ্জ করা যায় তাই আবার গেম আই নাই নিয়ে বসতে হবে। আর কি নিয়ে আজ রাতে করে দাও, কারণ কাল থেকে তো সবাই খেলবো না একসাথে। ও ভাই আগে সবাই আসুক তারপর করা যাবে। উইলসন ইনফোটেক, উইলসন স্মল পিপি, স্মল পিপি। এ শুন শুন না স্যাপ, ওই একটা তো দেখেছিলাম অনেস্ট ইন্টারভিউ বলে, টি কার একটা যেন ছিল, টিভিএফ ওখানে বলছে উইলসন ইনফোটেক একটা মেয়ে কি কনফিডেন্টলি ইন্টারভিউ দিচ্ছে, ঠিক আছে, বলছে ইন 3 ইয়ার্স আই উইল ডু দিস আই উইল ডু দ্যাট আই উইল ওপেন মাই ওন কোম্পানি and I will shut the company that most people know as Wilson Infotech. Nice. ওই কোম্পানির ইন্টারভিউয়ার তো বলছে আমি 5 বছর পর আপনার কোম্পানি বন্ধ করে দেব। নাইস। ও ভাই অসাধারণ। আমি তো এলাম কোথা থেকে,
কোথায়? ওকে, ও রিপ্লাই করতে চায় না আসল কথা। 13 রাউন্ড ধরে 13 রাউন্ড ধরে আচ্ছা রিক এগুলো কালেক্ট করে আন, যত পারবি করে বেঁচে চলে। ওগুলো কয়টা বানাতে হবে? 5টা। ওগুলো কালেক্ট করে বেঁচের দিকে চলেও এসেছি। আচ্ছা ঠিক আছে, চলে আসলে এই সবকটা মাল এসে একটা করে স্পাই গ্লাস নিয়ে যাবি। আমার লাগবে, আমার লাগবে না। ওকে, দ্য স্পাই গ্লাস ইজন্ট রানিং এনিওয়্যার। স্মিথিতে রেখে দিলাম। মেটাল গুলো কোথায় রাখবো? এইখানে রিফাইনিং ফোর্জ, রিফাইনিং ফোর্জ। ওই যে স্প্লিট হাফ করে দুটো স্ট্যাক করে দুদিকে রেখে দে। স্প্লিট হাফ কর দিয়ে এ বন্ধই করে দিল। ও সরি সরি। উইলসন, উইলসন কি ইনফোটেক, এটা লেভেল 21 বেকার একটা। আমি টেরানোডন ট্রেম টেম করতে যাব। আমাকে ছাড়ো তো, আমাকে ধরে নিয়েছি এইগুলো না, তোমাকে মোটেই ধরেনি, ধরেছিলে কোন স্পাই গ্লাস কই? এই স্মৃতিতে আছে। কই স্মৃতি? তোর তোর একটা হট বারে নিয়ে চলে এডিক। বাবা আমার কি ল্যাগ করছে গেমটা। তোর একটা হট বারে নিয়ে আয়। এই আমাকে একটা স্পাই গ্লাস দাও না, কেউ নেয়নি, কেউ দেয়নি আমাকে। আরে নিয়ে নাও না স্মৃতি থেকে। কই নেই? নেই। আছে আছে। বল কি আনতে বললি? স্পাই গ্লাসটাকে, স্পাই গ্লাসটাকে তোর একটা যে কোনো এই যে 1 2 3 4 দেখাচ্ছে এটার মধ্যে একটাতে নিয়ে। এবার ওই ওই বাটনটা প্রেস কর। আমি দেখছি এর ভাই, এর ভাই উইলসন ইনফোটেকে চাকরি হবে না, বোঝা যাচ্ছে। দুখানা আছে এখনো। এই পাখিগুলোকে টেম করা যায় না? না না না, এখানে সব কিছু টেম করতে হবে না। মানে করা যাবে না কেন, কিন্তু কোনো লাভ নেই। এটা পিঠে ওড়া যায় না? না হ্যাঁ রে। আরজি, ওকে ওকে আরজি, ওকে আরজি পুষে দাও, আরজি খেলো। কি একটা ছিল জলের মধ্যে ওয়াইল্ড, কি একটা সি দি। 126 ধরবো, 126 ধরবো। হ্যাঁ ধর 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 ধর। আচ্ছা ওর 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 পেটে খাবার দেবে না আমি যতক্ষণ না আসছি, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। দ্যাটস অ্যান অর্ডার ছেলে একটা, একটু জলদি আসবে। দ্যাটস অ্যান অর্ডার। আচ্ছা রিক একটা কাজ করতো, এই যে তোর ট্রাইকটাকে নিয়ে গিয়ে তোর ইসে কালেক্ট করে আন, নার্কো বেরি কালেক্ট করে আন। কোথায় গেল মালটা? উইলসন আবার কোথায় গেল? নার্কো বেরি কালেক্ট করতে আমি এখান দিয়ে তো করে নিতে পারবো। আরে ট্রাইকটাকে নিয়ে যা, ট্রাইকটাকে নিয়ে কর, নিজের হাতে কর। তাড়াতাড়ি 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 হারবে। ট্রাইকটাকে নিয়ে কি করে করায়? রাইট ক্লিক মারবি। ঠিক আছে ছাড়ো, তুমি তোমারটা করো, আমি এই মালটাকে দেখছি। এই হয়ে গেছে, হয়ে গেছে। হিয়ার হিয়ার হিয়ার। কোথায় তোমার? ক্লিক মারলে হয়ে যাবে। বলছি। ও আচ্ছা, ওকে। আচ্ছা দাঁড়াও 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 একটু দাঁড়াও, আমি 105 এর একটা পেয়েছি। 80/40। এই যে এখানে এই মর্টার পেসেলে এসে নারকোটিক বানাতে দিয়ে দিবি। আমি আমি এর ব্যবস্থা করছি। মরিস না কেন। মর
আমার মিলিটা বাড়াতে হবে মিলি ড্যামেজ লাগবে না আমার কোন ফড়ি ওটা কোন লাগে না কারো মিলি ড্যামেজ নেই যে মারতে পারছি না মরছে না মন ভাই কি ল্যাগ করছে আমার ভাই এ তো খালি উডি কালেক্ট করে যাচ্ছে এ তো ভাই বেরি ফেরি কানেক্ট হচ্ছে না তোকে ও বেরি এখানে পাওয়া যায় ভাই এটা কি স্লো মোশনে চলছে কেন ভাই না ও তোর বেশি ওয়েট হয়ে গেছে বলে ম্যাগলাডনের স্যাডেলটার নাম কি ছিল রে ম্যাগলাডন দিয়েছিল কি জানি না ব্রো আই ডোন্ট নো মেগালোডন আচ্ছা হ্যাঁ এই তো আছে তো সিমেন্টিং পেস্ট লাগবে আবার আচ্ছা আমাকে নার্কো বেরিগুলো দিয়ে তো ভাই জলদি জলদি নার্কো বেরি এ তো খালি উড ফুড কালেক্ট করছে ভাই আরে তুই তুই মাটির দিকে উডের দিকে তুই মারছিস তাই উড কালেক্ট করছে হ্যাঁ এইখানটা মার দেখো উড কালেক্ট করবে না এই দেখো হ্যাচ উড কালেক্ট করছে বাহ আমি ছেলে দেখেছিস নিয়ে চলে এসো আমি হাজার খানা নিয়ে এসছি ওখান থেকে কালেক্ট করতে থাক কালেক্ট করতে থাক যতক্ষণ না পুরো ইয়ে ফুল হচ্ছে কালেক্ট করতে থাক অনেকদিন খেলিনি তো একটু প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি এই বালটা আর নড়ছে না নার্কোবেরি ছাড়া বাকি মালগুলো ফেলে দেবো তো হুম হুম কিছু বেরি ওর খাওয়ার জন্য রেখে দিবি তাহলেই হবে লিটারালি যা ডিলেতে চলছে ভাই তোকে আমি কি বোঝাই এটা কিন্তু তোর নেটের প্রবলেম জানিস হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি না আমারও ডিলে হচ্ছে মাঝে মাঝে তো মাঝে মাঝে লাইক ও যেভাবে বলছে সেটা আলাদা আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে খেলতে আমার নেটের প্রবলেম আছে বলছি তো আমার মনে হচ্ছে না এটা রিকের প্রবলেম এটা আমার গেমের প্রবলেম মনে হচ্ছে দেখ না হওয়ার তো কিছু নেই স্ট্যাপের মনটাই খালি আমি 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 সালা কি বলবো বল টেমিং এফিসিয়েন্সি শুয়োরের বাচ্চা বাড়া ডিপ্লোটার জন্য আমার বাড়া টেমিং এফিসিয়েন্সিটা কমে গেল সালা গুদ মারানি কোথাকার আসুক নেই আমার গান মেরে দেবো ডিপ্লোটার ওই যে ওই যে লেভেল একুশ এর যেটা তোরা ট্রেম করেছিস লেভেল একুশ এর ওকে ছেড়ে দে না ওকে ছেড়ে দে না লেভেল একুশ এর কি বলতো দেখ না একটা ছোট্ট মতন মুখ থেকে একটা কিছু মারে অ্যাসিড মতন পয়জন পয়জন চোখে অন্ধ হয়ে যাস তোরা 126 আমি যেটা ডোডো পুষবো না না বেকার বেকারি করো না না রে না না করছি না না রে পদ মারামারি গিরি করতে আসছে একটা মেরে দাও তুমি ওর পদ্মা উঠে গিয়ে মারবো মারবো আসুক কি অশ্লীল আমি আমি আগে দিয়ে কিছু করি না সিস ইনভেন্টরি মালটার ওয়েট কত সালা জঘন্য ওয়েট মালটার হোয়াট
এখানে তিনখানা মেঘলা। ও মাই ফাকিং গড, কোথায় আছিস তোরা সবাই? আমি তো বেসে এসে মালগুলো রাখলাম ওই। তুমি তুমি কোথায় সবাই জানে? তুমি কোথায় সবাই জানে? আমি আমলিস্তা দিয়ে মালগুলো পেশার জন্য রেখেছি। তোমাকে দেখাই, তোমাকে দেখাই তুমি কোথায় আছো। Nobody gives a fuck where you are, be honest. Kiyala? Achha, kela achha, thik aja, kela. Bahut time nahi chalo team hote. La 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 la, how dare you? Amar jonno ektu narcoer bani rakhna shobkora. Toto bar bhi bani rakh. ভাই অনেকটা খাবার হয়েছে, খাবার নিয়ে যা ভাই। খাবার হয়েছে ভাই, খাবার নিয়ে যেতে পারিস। আর দেবান যেন নার্কো এরোনি আমার সাথে আয় না জলের তলে একটু, তাহলে এটা টিম হয়ে যায় ইজি। দাঁড়া না, আমি আগে আমার নিজের লাইফের কি করতে হয় বলেন, আমি যাবো ক্রস বনি আয় নার্কো এরোনি। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, নিয়ে টিম করা বড় জ্বালাতি করতে হবে, ক্রাফট করতে হবে। আরে ভাই আর কত টাইম নিবি তুই? কতগুলো করব না আর কয়রো? 70 মিনিমাম। হড়বড়ি পাচ্ছে না, এক সেকেন্ড দাঁড়াতো, এক সেকেন্ড। হ্যালো, ও বাজে ইস্যু হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, চুপ করে আছো কেন তোমরা সব? আমরা সব আমরা সিরিয়াস মুড়ে তো তাই। বাবা কি আসবি আমার সাথে? আমি দাঁড়াও, মেগালোডনটার পিছনে পুরো দাঁড়া, আমি আসছি তাই, আমি বানাচ্ছি এগুলো। এ ভাই এত ডিলে দিচ্ছে কেন হঠাৎ করে? সেটাই সেটাই, চোদ্দর পুষবো চোদ্দর। আমি দুটো টেরাডন পেয়েছি আরো, যাদের কি বলে ওয়েটটা। এ বলছি টেরাডন স্পিড বাড়ায় কি করে? ওই ওইটা এবিলিটি ইউজ করে কি করে? সি সি দিয়ে না? হ্যাঁ সি দিয়ে। হ্যাঁ হ্যাঁ সি দিয়ে। ইয়েস ইয়েস ইয়েস। I got this bitch. Crap kothay? Amar kache ki eta pa ektu fish meat niye aaye parle. Hoye geche please please. Byapar fish meat. 33 ta hoyeche bhai. Doesn't fucking matter, tui amar kache fish meat niye aaye. Chol ekhane ekhane kothay ta rock fish. Tui kothay gachhis bolto? Ei je rock fish. Jekhane amra rock collect korte elam oi rasta diye hete aaye peye jabi. Etai tu tui to? Etai tui to?
আমি জানি না জলদি আয় আসছি তো তুই কি সাতরে যাচ্ছিস রিক হ্যাঁ তুই বোকাছো তো তো কি করে যাব উড়ে যা জলদি দে জলদি দে আমার ওরে পেট্রোল নেই তো পেট্রোল দুটো একসাথে আমি নিয়ে চলে আসি ফিশ মিটটা ড্রপ কর মা শুনতে পাচ্ছি না ফিশ মিট ফিশ মিট মা কোথায় বললি ভাই আয়রো নিয়ে এলাম তো আমি এনে স্যাপ নে স্যাপ ফিশ মিট এ অর্ডারে কতক্ষণ লাগাবে টেম হতে তুই যদি টেম হতে তিন দিন নিয়ে নিস হ্যাঁ প্যা তো তাড়াতাড়ি জলে চলছিস কিভাবে ওটাই হচ্ছে আমি বুঝতে পারছি ওর মুভমেন্ট স্পিড বাড়িয়েছে বেশি করে না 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 আমি জানি না এটা অ্যাকচুয়ালি আমারও কোশ্চেন আর নার্কো এরো আমাকে ড্রপ কর তো যারা বাড়বি দিচ্ছি এদিকে আয় আমি দুটো টেরানোডন এনে দিয়েছি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দে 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 আর তোর কাছে ক্রসবো আছে খেলাচ্ছে আমাকে আমার আমার ইশেটাকে মারছে ও মাই গড প্যাসিভ করে রাখ না সবাইকে পালিয়ে যাবে এ নে এ নে এ নে দাঁড়া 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 এই মানটাটাকে মার আগে মানটাটাকে মার মানটা স্টাইল এ নে এ নে ড্রপ করে দিয়েছে এ নে মানটাটা বেড়ে গেছে নাইস নাইস এ আই জাস্ট ফাকিং হোপ হি ডাজ নট কিল মাই শিট জেলিফিশ আছে ভাই মানটাটা তোর প্রবলেম মনে হচ্ছে জেলিফিশ আসবে না তো তুই যখন ট্র্যাঙ্কারও থাকলে চলে আয় নিচে দাঁড়া ট্র্যাঙ্কারটা আমি তোর জন্য ফেলে দিলাম সব আচ্ছা ঠিক আছে তাহলে ছেড়ে দে আমি ট্রাই করছি আমার কাছে স্টোন অ্যারো আছে যাবো আচ্ছা তোরা তোর একটা কাজ কর কি মেগলা মেগলা না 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 মেগলাডনের স্যাডেলটা বানাতে জলদি জলদি ওকে ওরে কে স্কিনটা দেখবি জামা কাপড়ে ব্যাকে দেখে কি করে কি দেখে কিছু না কিছু না একটা স্যাডেল বানা এনে দিয়েছি আমি একটা এনে দিয়েছি পেট্রোল মেগালা মেগালাডন মেগালা হ্যাঁ সরস হ্যাঁ ওই দাঁড়া না না 54 এ না কততে একটা আছে 47 এ রয়েছে মেগালাডন হ্যাঁ হ্যাঁ ওই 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 মেগালাডন ইয়াপ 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 ফাইবার লাগবে হাইড লাগবে সিমেন্টিং পেস্ট লাগবে সিমেন্টিং পেস্ট আনলক করে চটচট বানিয়ে নে এটা আমি একদম লো লেভেলের একটা টিম করেছি কারণ বাকিগুলো করার জন্য আমার একটা হেল্প চাই তোরা বাকিরা কোথায় আছিস কোথায় ছড়গে না জলের কাছে আছে খুব তাড়াতাড়ি নরকে পৌঁছে যাব টিম হচ্ছে এ বানা বেড এত কে বানাচ্ছে যা বানানো ছিল তাই আছে আর কেউ বানায়নি আবার গান মেরে দেবো এত আচ্ছা রি কই রি কই রি কই রি কই রি কই রি কই রি শুন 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 বেঁচে যা আরো কটা ট্র্যাঙ্কারও বানিয়ে আন যতগুলো ট্র্যাঙ্ক ইয়ে আছে সব ট্র্যাঙ্কারও বানিয়ে আন কোথায় আছো তুমি কোথায় আছো কোথায় আমি কোথায় আছি আমি তো তোমার ওই কি বলবো ওই তুমি যেখানটা ওই মালটা টেম করলে না ওই ছোট লেভেল 20 মালটা ওখানে আছো হ্যাঁ হ্যাঁ কি করছো ওখানে মেগালাডন টেম করছি এখানে একটা টেম করা পড়ে আছে কি করছে এখানে এই এত দূরে ভাই নারকোটিক লাগবে আমার নারকোটিক নেই হ্যাঁ আছে মোটর পেসেল আছে দেখ সব আছে কোথায় আছে মোটর পেসেল সেটা কি হয় ভাই বাহ ভাই বাহ আরে এই তো এই ছোট হামান দিস্তা এই যে এ ফলো করাচ্ছ কেন যাচ্ছে তুই কি এই আমার কাছে এসো এই উইলসন এদিকে এসো উইলসন ইনফোটেক এটা তোমায় ফলো করছে জানি তো ও অন্য জায়গায় বসেছিল ওই জন্য ওকে ফলো করে নিয়ে এলাম ওকে এখানে বস থাকতে দাও তোমার কাছে ট্র্যাঙ্কার আর ক্রসবো আছে কি হ্যাঁ কাকে মারতে বলো ক্রসবো নেই ক্রসবো আনো দেখো স্মিথিতে ক্রসবো আছে একটা না দুটো তিনটা আছে একটা নে ওড়া কি হলো লড়া কোথায় আছে ভাই নারকোটিকটা কোথায় আছে আরে ভাই এই তো আমার উপরে আয় হামান দিস বলো এই যে এইগুলোকে মোটর আর পেসেল বলে আরে কি বলছ আমি শুনতেই তো পাচ্ছি না স্যার তুই আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছিস হ্যাঁ তাহলে ভাই আমার আর কিছু বলার নেই
সিনারিয়া গুলো আছে বললি টার্মটা শুনতে পাইনি এটা কি বলে আমি জানি এটাকে মর্টার এন্ড পেসেল বলে আমি জানি আমি টার্মটা যে বলেছে সেটা শুনতে পাইনি ওকে লিভ দিস লিভ ইট দ্যাটস বিউটিফুল দ্যাটস বিউটিফুল আসছি ট্যাঙ্কার রেডি কাকে মারছো আমার সামনে একটা মেগলাডন আছে দেখো চলে এসো ওটাকে মারো পালিয়ে আছে তো আরে ওকে তো মেরে মেরে আনতে হবে না মারো মেগলাডনটাকে পালিয়ে আছে ট্যাঙ্কার দি মারবে ট্যাঙ্কার রেডি আরে দাঁড়িয়ে আছে তো এই তো কোথায় পালিয়ে যা তো তো পালাবে কোকে মারলে সে কি দাড়ি থাকে আরে আমার গুলি মারা যাচ্ছে না ক্রসবো দিয়ে মারো ওই জন্য তো ক্রসবো বললাম এটা এরো আছে নিবি কি নাকি আমি নামবো নিয়ে আরে আমার মানে নেট ইস্যু হচ্ছে বুঝলে ও বাইরে ইস্যু হচ্ছে আমার শুধু রিলোডই করে যাচ্ছে